नमस्कार म पीएल रहमान स्वागत यूट्यूब चेनेल आज अध्याय नय 9.2 अनुशीलन करम जो भिडियो 9.1 करूँ गति के अध्याय नयर लास्ट अनुशीलन यार पास अनुशीलन ना गति के पास अध्याय 10 तो स्टार्ट कर दूम तुम लोग अध्याय 10 तो लगे डिस्क्रिप्शन भिजिट कर ले पाबा ना कमेंट बक्स प्रथम कमेंट जो लिंक थको लिंक क्लिक कर ले पाबा ना भिडियो लास्ट 10.1 तो उठा तो तरह चाह पड़ा ठीक है सो यू भिडियो 9.1 9.2 आम गोटे डिस्कस कर तुम लोग भिडियो लाइक कर दिया चेनेल सब्सक्राइब कर दिया जो तुम लोग परवर्त भिडियो पाई थका और क्लास 8 गए मोर भिडियो पाई थका सब्सक्राइब कर दिया सो अनुशीलन 9.2 लिखी और क्लास 7 मेथ मैं लिखी सो आम एक नम्बर पर स्टार्ट कर एक ए गति के अंक आम अध्याय 1 करूँ गति आको एने अंक दी गए एक बार जी कि कैसे जोग फल उलिया कैसे गति 3/6 5/3 गति एने अंक करें कि लसा गुल लब और हर आस गए आम हर दूटार लसा गुल गए इतना हर आया हर आनी संख्या आगत लिखी कर लसा गुल गए एने ऊलालू गति जी संख्या दूटा जा संख्या लब लगे गए एक दि जाए एक बदे आम चाह लगे गति के दुई ना जाए तीन जा गए तीन दु तीन एक गुण तीन और तीन दु गुण छय संख्या कारो ना जाए गति के दी नाले यार साधारण उत्पादक और ना गति के तीन संख्या पूरण कर दूँ अर्थात तीन पूरण एक पूरण दुई यू मैं अक स्लोक करा दी तार पास मैं स्पीड जा गति के तीन एक गुण तीन तीन दु गुण छय गए छय पाल लसागु गए लिखीम 6 पाल लसागु गति के काम कि यू भल्क तुम लोग शिकी लबा मैं पिछर पर और यू बुझा नक तुम लोग एबारे भल्क चाह ला बुझी नपाले आको भिडिओ रिवाइंड करा छय और छय आसे ना गति केम जी छय थको छयम ऊपर लिखीम और यू छय तलत लिखीम लिखा पास कटाकटी करम कि पा कटाकटी कर ले छय एक पा गए एबारे कटाकटी जा गए एक तो पूरण लिखीम पूरण दिए जी पा यू लिखीम और जी थी थ्री थ्री तो आगते लिखीम सेम प्लास आस प्लास दी माइनास थे माइनास दिल है पास आस गए पास करम तार पास पूरण दिन पूरण दिए आम एटर यू चाम यू जनेक चालू गति के छय आगत दिन तार पास यू तलत दिन तीन इतना कटाकटी करम तीन एक गुण तीन तीन दु गुण छय गए दुई पालन है गति के दुटो आत जनेक एक तो आज एक दीसूँ गए तलत एक आसे ऊपर दुई आए गति के एक भेल्यू ना गए दुई आ गए दुई कारण यू लिखी ठीक है गति के मेन बस्तु सो तुम लोग निलिखे मैं तुम बुझार कारण मैं दूटा दी गोल तुम लोग सैड लिक करा असुविधा ना सो गति के छय और तीन एक गुण तीन जो 5 × 2 = 10 गति कि पा तीन और 10 जो कर ले 13 × 6 जो कटा कर ना जाए गति के यूस अपरकृत भग्नांश गति आम कारण ऊपर तो डांगर लब तो डांगर हो गए गए अपरकृत पढ़ा प्रकृत लब लगे मिश्रत लब लगे अपरकृत हम मिश्रत लब पारि प्रकृत हम तो कथा ना गति के 13 आम 6 दी भाग कर लगे गति 6 × 2 = 12 गति कि थकिल एक थकिल गति के पाले आम जी ऊपर पा यू आगत लिखीम और छय तो थको तलत और जी भागशेष पा भागशेष तो ऊपर लिखीम गति के एन्सार ओवान एर गए ओवान बी टू चम ओवान बी टू आम दी एने दी -5/6 दी जो 4/7 दी गए आको आम 4 और 7 लसा गुलम गए कैने के 4 और 7 लसागु 4 और 7 सरी 6 और 7 और 6 4 नए 6 और 7 लसा गुलम गति कौन संख्या जाए गति एट संख्या ना जाए दूटा गति के डायरेक्ट नगले डायरेक्ट दूटा पूरण कर दीम 6 × 7 गति के 6×7 = 42 हो जाए गति के 42 पाले आम लसागु इतना छयक 42 दिमा लगे आगर नियम जो ऊपर लिखीम 42 तलत लिखीम छय गए कटाकटी कर ले कि है 6×6 = 42 अर्थात 7 पाले गति के पूरण 7 लिखीम गति -5 तो इतना आसे गति -5 लिख लगे तार प्लास प्लास आको यू कारण चम गए 42 लिखीम ऊपर 7 तो लिखीम तलत कटाकटी कर 7×7 6×42 अर्थात 6 पाल गए 4 तो लिखीम पूरण 6 बुझी पासा गए इतना कर बुझी नपाले आको रिवाइंड करा बुझी पा इतना 42 आसे 5×7 = 35 गति के माइनस यू प्लास यू माइनस गति माइनस प्लास पूरण हमें कि है माइनस आगते पाई तब यू प्लास गति इतना कथा ना गए 4×6 = 24 4×6 = 24 इतना 42 पाल और 24 माइनस 35 गए माइनस 35 डांगर ने 24 डांगर गए यू माइनस तो बेसि डांगर गए माइनस होते एन्सार गति के माइनस 35 प्लास तुम 35 टका धार आस तार भर तुम 24 टका घूर दिला गए कि टा थ गति के 35 टका धार आस तुम 24 टका घूर दिला कि टा थ 5 × 4 = 1 और 3 × 2 = 1 गति अर्थात 11 टका थको गति के 11 टका बाकी थक गए नेगेटिव गति के यही हो जाए एन्सार कटाकटी ना जाए
ওপর তো সরু আছে তলত ডাঙর আছে গতিকে এইখিনি হয়ে যাব ওপর তো ডাঙর হলে আমি মিশ্রত ললো হয় গতিকে ডাঙর হওয়া নাই গতিকে আমি এইখিনি হয়ে যাব আমার অ্যান্সার এটু কল বি এতিয়া আমি সি টু চাম সি টু কি দিছে আমাক এটু ওয়ান অফ সি এইটু যে মাইনাস এইট বাই ফিফটিন যোগ মাইনাস থ্রি বাই টুয়েন্টি গতিকে এইটু এনেকৈ দিছে এইটু কাটি দিলো এনেকুৱা দিছে গতিকে আমি এইটো কাৰণে কি কাম এইটো মই লিখা নাই একো মানে চলিউশ্যন ষ্টাৰ্ট হৈ গৈছে মই আগতে কৈছোঁ এইটো চলিউশ্যন ষ্টাৰ্ট হৈ যাব গতিকে আমি এইটো ব্ৰেকেটটো নোহোৱা কৰিব পাৰোঁ আগত গতিকে মাইনাচ এইট বাই ফিফটিন ব্ৰেকেট মানে কি এইটো প্লাছৰ লগত এইটো মাইনাচ পূৰণ হৈ আছে গতিকে প্লাছ মাইনাচে মাইনাচ হ'ব গতিকে থ্ৰী বাই টুৱেণ্টি পালোঁ গতিকে এইটো চি নম্বৰটো চলি আছে এতিয়া আমি পোন্ধৰ আৰু বিছৰ লচাগু ল'ম গতিকে পোন্ধৰ আৰু বিছৰ লচাগু কি কৰিম আমি যে পোন্ধৰ আৰু বিশ গতিকে লচাগু ল'লে কি হ'ব কি সংখ্যাৰে যাব দুটা গতিকে তিনি দি এইটোক যাব এইটোক নাযায় চাৰি দি এইটোক যাব এইটোক নাযায় গতিকে পাঁচ দি ইয়াকো যায় ইয়াকো যায় গতিকে পাঁচ তিনি গুণ পোন্ধৰ আৰু পাঁচ চাৰি গুণ বিশ তাৰপিছত তিনি আৰু চাৰি থাকে গতিকে ইয়াত একো দি নাযায় গতিকে নাগলে আমি বাহিৰত তিনিটা পূৰণ কৰি দিম গতিকে পাঁচ পূৰণ তিনি পূৰণ চাৰি গতিকে পূৰণ কৰিলে কি হয় পাঁচ তিনি গুণ পোন্ধৰ চাৰি পোন্ধৰ কিমান হৈ যায় ষাঠি হৈ যায় গতিকে অৰ্থাৎ এইটো লচাগু হৈ যাব ষাঠি এতিয়া এই পোন্ধৰ আমি চেম নিয়ম গতিকে পোন্ধৰ আছে ইয়াৰ চাইড আছে গতিকে ষাঠিটো ওপৰত ওপৰত লিখিম আৰু এই পোন্ধৰটো তলত লিখিম ঠিক আছে গতিকে আমি আগত এইখিনি কাম কৰি লওঁ মই আগৰবিলাকত এইখিনি কৰা নাই যে আমি আঠ লিখিম পূৰণ কিবা এটা হ'ব গতিকে তাৰপিছত আমি মাইনাছ তিনি আছে গতিকে তিনি পূৰণ কিবা এটা হ'ব গতিকে কি হ'ব এতিয়া আমি চাম গতিকে পোন্ধৰ কাৰণে আমি চাইৰ ওপৰত লিখিলোঁ পোন্ধৰ তলত লিখিলোঁ এতিয়া কটাকটি কৰিম পোন্ধৰ একগুণ পোন্ধৰ চাৰি পোন্ধৰ ষাঠি গতিকে এই চাৰিটো ইয়াত হ'ব চেম এইটো কাৰণে চাম আমি এতিয়া তলত থাকিব ষাঠি ওপৰত চৰি ওপৰত থাকিব ষাঠি তলত থাকিব বিশ গতিকে কটাকটি কৰিম বিশ একগুণ বিশ বিশ দিনৰ ষাঠি গতিকে তিনিবাৰ যায় অৰ্থাৎ এই তিনি আহিব ইয়াত বুজি পাইছা এতিয়া আমি কৰি চাম ছিক্সটি গতিকে এইটো আছে এইটো মাইনাছ এইটো প্লাছ গতিকে মাইনাছ প্লাছ মাইনাছ হ'ব গতিকে চাৰি একগুণ বত্ৰিছ গতিকে বত্ৰিছটো মাইনাছ হ'ব চেম ইয়াত মাইনাছ আছে এইটো প্লাছ প্লাছ গতিকে মাইনাছে হ'ব তিনি তিনি গুণ নয় গতিকে এইটো মাইনাছ দুটাই ঋণাত্মক গতিকে যোগ কৰি পেলাই মাইনাছ দিব লাগিব আমাক গতিকে ছিক্সটি গতিকে বত্ৰিছ আৰু নয় কিমান হৈ যায় একচল্লিছ হৈ যায় গতিকে এইটো মানে এইটো মাইনাছ পূৰণ হৈ থকা নাই পূৰণ হ'লেহে প্লাছ হ'লেহে পূৰণ হৈ থকা নাই গতিকে মাইনাছে হৈ যাব মাইনাছ ফৰ্টি ওৱান বাই ছিক্সটি গতিকে ওপৰটো সৰু আছে গতিকে এইখিনি হৈ যাব আমাৰ এনচাৰ এতিয়া ডি নম্বৰটো চাম ডি নম্বৰটো আমাক কি দিছে যে ওৱান প্লাছ মাইনাছ এইট বাই নাইন গতিকে চলিউশ্যনটো তোমালোকে দি দিবা মই চলিউশ্যনটো দিয়া নাই দি দিওঁ তোমালোকৰ অসুবিধা হ'ব নহ'লে চলিউশ্যন ওৱান প্লাছ মাইনাছ এইট বাই নাইন দি আছে গতিকে আমি এই মাইনাছটো নোহোৱা কৰি দিম গতিকে ওৱান এইটো কি কৰিব পাৰোঁ আমি মাইনাছটো নোহোৱা কৰিব পাৰোঁ গতিকে এইটো আৰু এইটো এনেকুৱা নকৰিলেও হ'ব আমাক যোগ কৰিব কৈছে গতিকে যোগেই কৰি দিম আমি মাইনাছটো আগতটো মই মাইনাছ নোহোৱা কৰিছোঁ এনেকুৱা কৰিলেও হ'ব আৰু এই যে এইটো যদি নিয়মত কৰাই দিম এইটো নিয়মতে আগতটো কৰিলে তোমালোকে পাবা আগতটো হৈছে এইটো নিয়মত পৰা এইটো বেলেগ নিয়ম দেখাই দিওঁ তোমালোকৰ চব নিয়মে পাই যোৱা ঠিক আছে গতিকে এইটো কৰিলোঁ গতিকে ইয়াত একো নাই মানে কি ওৱান আছে হয় নাই গতিকে আমি ওৱান আৰু নয়ৰ লচাগু ল'ম গতিকে একো কমন নাই গতিকে ওৱান ফ'ৰ নয় হৈ যাব অৰ্থাৎ নয় হৈ যাব ইয়াত আমাৰ ইয়াৰ লচাগু গতিকে নয় লিখিম গতিকে আমাৰ কাম কি এইটো ওৱান আছে গতিকে ওৱান গতিকে যোগ আছে ওৱান পূৰণ কিবা এটা হ'ব তাৰপিছত যোগ আছে গতিকে মাইনাছ এইট আছে গতিকে মাইনাছ এইট লিখিম তাৰপিছত পূৰণ কিবা এটা হ'ব গতিকে কি হ'ব আমি এতিয়া চাম গতিকে নয়ৰ কাৰণে আমি নয় এক দি চাম গতিকে আমি নয় ওপৰত লিখিম একটো লিখিম তলত গতিকে কটাকটি কৰিলে নয়ে পাওঁ আমি একে এক গুণ এক একে নয় গুণ নয় গতিকে নয়ে পাওঁ আমি তাৰপিছত চেম ইয়াৰ কাৰণে চাম গতিকে তলত আছে নয় ওপৰতো আছে নয় চৰি ইয়াতো আছে নয় গতিকে এইটো নয় ইয়াত দিলোঁ এইটো নয় ইয়াত দিলোঁ গতিকে কটাকটি কৰিলে কি পাওঁ এক পাওঁ অৰ্থাৎ ইয়াত হ'ব এক গতিকে এইটো এনেকৈ দি দিবা ছাইডত এতিয়া নয় থাকিলে এক পূৰণ নয় নয় হৈ যায় প্লাছ আঠ পূৰণ এক মাইনাছ আঠ হৈ যায় কাৰণ ইয়াত প্লাছ এইটোত মাইনাছ আছে গতিকে মাইনাছ এইট গতিকে নয় নয় গতিকে প্লাছ এইটো ব্ৰেকেট আছে মানে কি এইটোৰ লগত পূৰণ হৈ আছে গতিকে প্লাছ মাইনাছে মাইনাছ এইট গতিকে কিমান পালোঁ মাইনাছ এইটৰ পৰা প্লাছ এইট গ'লে কি থাকে এক থাকে ওৱান বাই নাইন এইখিনি হৈ যাব আমাৰ এনচাৰ এইটো হ'ল ওৱানত ডি এনচাৰ এতিয়া ই নম্বৰটো দিছে এনেকুৱা ধৰণৰ গতিকে এইটো চলিউশ্যন আমি কৰিম চলিউশ্যন লিখি আমি চেম টু চেম লিখি দিম টুৱেণ্টি ওৱান প্লাছ ফ'ৰ বাই থাৰ্টি ফাইভ গতিকে এতিয়া আমি ব্ৰেকেটটো হটাই দিব পাৰোঁ নিদি দিব পাৰোঁ গতিকে আমি কি কৰোঁ পঁয়ত্ৰিছ আৰু একৈছৰ লচাগু ল'ব পাৰোঁ ঠিক আছে গতিকে পঁয়ত্ৰিছ আৰু একৈছৰ লচাগু লৈ লওঁ তোমালোকে পঁয়ত্ৰিছ আৰু একৈছৰ লচাগু ল'লে কি হ'ব একৈছ আৰু ইয়াত আছে পঁয়ত্ৰিছ গতিকে লচাগু কোনটো সংখ্যা দি দুটাকৈ যায় গতিকে সাত দি যাব সাত তিনি গুণ একৈছ আৰু সাত পাঁচ সাতটা পঁয়ত্ৰিছ
তাৰপিছত আৰু 3 আৰু 5ক না যায় গতিকে ডাইৰেক্ট 7 পূৰণ 3 পূৰণ 5 হ'ব এটা আমি পূৰণ কৰি দিম 7 3 গুণ 21 21 পূৰণ 5 কৰিব লাগে 21 পূৰণ 5 কৰিলে কিমান হয় 5 1 গুণ 5 আৰু 5 2 গুণ 10 105 পাই যাও গতিকে 105 হৈ যাব ইয়াৰ লসাগু গতিকে 105 ঠিক আছে নেগেটিভটো তলত দিব দৰখানে ওপৰত দি দিম আমি এইটো হল এতিয়া আমাক যেটো 21 কৈছে গতিকে আমাৰ কাম কি প্ৰথমত 8 টো বহাম পূৰণ দিম তাৰপিছত কিবা এটা সংখ্যা হ'ব গতিকে প্লাস আছে প্লাস দিম আকৌ এইটো মাইনাস 4 আছে গতিকে মাইনাস 4 বহাই দিম তাৰপিছত পূৰণ হ'ব কিবা এটা সংখ্যা হ'ব গতিকে 105 আছে গতিকে 105 ৰ কাৰণে চাম 105 21 দি আমাক কৰিব লাগে গতিকে আমি 21 দিম তলত গতিকে 21 এক গুণ 21 এইটো কাটাকুটি কৰিলে কিমান বাদ যাব আমাৰ 21 দি কাটাকুটি কৰিলে আমাৰ যাব এবাৰ 5 বাৰ গলে হয় 100 গতিকে 5 বাৰ যাব 105 হৈ যাব গতিকে 5 পালোঁ গতিকে 5 টা আহিব আমাৰ ইয়াত তাৰপিছত আমি এতিয়া এই 105 আৰু 35 ৰ কাৰণে চাম গতিকে 105 টো কি ওপৰত লিখিম আৰু এই 35 টো তলত লিখিম গতিকে কটাকুটি কৰিম কটাকুটি কৰিলে আমাৰ কিমান বাদ যাব 35 দুইবাৰ কৰিলে 70 তিনিবাৰ কৰিলে 105 হৈ যাব গতিকে 3 সো গতিকে আমি কি কৰিম 3 টো ইয়াত লিখি দিম এতিয়া হৈ গ'ল এতিয়া 105 গতিকে এইটো মাইনাস আছিল নহয় ইয়াত গতিকে এইটো মাইনাস আছিল না গতিকে এই যে 5 পালো এইটো মাইনাস 5 হৈ পাম গতিকে ইয়াত ছাইডত মাইনাস 5 দি ব্রেকেট দি দিবা গতিকে এতিয়া 5 8 গুণ 40 গতিকে এইটো মাইনাস এইটো প্লাস গতিকে মাইনাস 40 তাৰপিছত প্লাস এইটো 7 3 গুণ 12 গতিকে 12 সাইনটো কি হৈ যাব সাইনটো ইয়াত প্লাস ইয়াত মাইনাস গতিকে মাইনাস 12 হৈ যাব বুজি পাইছা এতিয়া মাইনাস 40 পালো আৰু এই প্লাস আৰু এই মাইনাস পূৰণ হৈ আছে ব্রেকেট আছে গতিকে ব্রেকেটটো উঠাই যাব প্লাস মাইনাসে মাইনাস হৈ যাব মাইনাস 12 বাই 105 ইমান পালো গতিকে এইটো মাইনাস গতিকে 40 আর 12 52 হয়ে যাব মাইনাস দি দিম দুটা মাইনাস যে গতিকে 105 বা এইখিনি হয়ে যাব আমার অ্যান্সার ওয়ানর ই গতিকে ওয়ানর এফ টু এতিয়া চাম ওয়ানর এফ টু কি কৈছে ওয়ানর এফ মিশ্র ভগ্নাংশ দিছে ভয় খাব দরকার নাই সহজ হয় 5 প্লাস 2 1 বাই 6 গতিকে মিশ্র ভগ্নাংশ আমি আগত ভগ্নাংশ লৈ লম অপূর্কিত ভগ্নাংশ লৈ অপূর্কিত ভগ্নাংশ মানে যার হরতকৈ লবটো ডাঙৰ থাকে তাকে অপূর্কিত ভগ্নাংশ বলে গতিকে আমি কেনেকৈ কৰোঁ যে মিশ্ৰ ভগ্নাংশ অপূৰ্কিত লবলৈ এইটো এইটো পূৰণ কৰি দিওঁ আৰু যি পূৰণ পাম এইটো যোগ কৰি দিম যে 5 3 গুণ 15 15 আৰু 4 যোগ কৰি দিম গতিকে 15 আৰু 4 হৈ যাওঁ 19 19 বাই 5 গতিকে মাইনাছ 19 বাই 5 প্লাছ 2 6 গুণ 6 আৰু 2 পূৰণ হ'ব গতিকে 6 2 গুণ 12 12 একে 13 গতিকে 13 বাই 6 এতিয়া আমিহে 5 আৰু 6 ৰ লসাগুটো ওলাম গতিকে 5 আৰু 6 ৰ লসাগু কি হৈ যাব গতিকে বাৰ যায় না যায় গতিকে ডাইৰেক্ট পূৰণ কৰি দিম 5 পূৰণ 6 গতিকে 5 পূৰণ 6 5 6 গুণ 30 হৈ যায় অৰ্থাৎ লসাগু হৈ যাব 30 তাৰপিছত আমি আমাৰ কাম কি 19 টা আমি 19 লিখিমেই ঠিক আছে 19 টা আমি 19 লিখিম তোমালোকে এইটো মনত ৰাখিবা আৰু গতিকে 19 লিখিলো তাৰপিছত পূৰণ এটা হ'ব গতিকে মাইনাস যি আছে মাইনাস ইয়াত ইয়াত দিব পৰা বা আমি ইয়াত দিব পাৰো ঠিক আছে গতিকে আমি ইয়াত নিদিওঁ বেয়া দেখা যাব ইয়াতে দিম গতিকে ইয়াত কিবা হ'ব প্লাছ 13 আছে গতিকে 13 লিখিম পূৰণ কিবা এটা হ'ব 30 বাই 5 কৰিব লাগিব অৰ্থাৎ 30ক আমাক 5 দি ভাগ কৰিব লাগিব গতিকে 5 গুণ 5 5 6 গুণ 30 অৰ্থাৎ এই 6টো আহিব ইয়াত কিন্তু এইটো কি নেগেটিভ আছিল গতিকে আমি নেগেটিভ দি দিম বুজি পাইছা আকৌ এই 6টো 30 দি ভাগ কৰিব লাগিব 30ক 6ক 6 দি ভাগ কৰিব লাগিব গতিকে 6 গুণ 6 5 6 গুণ 30 অৰ্থাৎ 5 পালো গতিকে 5টো ইয়াত ইয়াত মাইনাস নাই ইয়াত ভেজাল নাই গতিকে এতিয়া আমি কৰিম 30 গতিকে 19 পূৰণ 6 কৰিব লাগিব গতিকে 6 9 গুণ 54 54 4 54 4 হাতত থাকিল 5 6 1 গুণ 6 6 আৰু 5 11 গতিকে 114 হল গতিকে এইটো মাইনাস এইটো প্লাস গতিকে মাইনাস 114 হল প্লাস 13 পূৰণ 5 কৰিম গতিকে 5 3 গুণ 15 15 5 হাতে হল 1 5 1 গুণ 5 5 আৰু 1 6 65 পালো ঠিক আছে এতিয়া আমি কৰি চাম এইটো 114 আৰু 1 এইটো অনলি 65 গতিকে বিয়োগ কৰি মানে কৈ যে এইটো আছে 114 আৰু প্লাস 65 আছে গতিকে এইটো হ'ল চাৰি ইয়াৰ হৈছে 5 গতিকে এক ধাৰ কৰিম 14 14 পৰা 5 গ'লে কিমান হ'ব 9 ইয়াত 1 গ'ল শূন্য থাকিলে গতিকে আৰু এক ইয়াত আছে 6 গতিকে এক ধাৰ কৰি নিম 10 হ'ল 10 পৰা 6 গ'লে 4 হ'ল অৰ্থাৎ 49 পালোঁ আমি আৰু 1 টো গ'ল আমি ধাৰ কৰি লৈছোঁ এইটো শূন্য হৈছে গতিকে 49 পালোঁ 49 টো প্লাছ পালোঁ নেগেটিভ পালোঁ নেগেটিভত পালোঁ গতিকে নেগেটিভ 49 বাই 30 ঠিক আছে গতিকে এইখিনি ওপৰটো কি ওপৰটো বেছি হৈ আছে গতিকে আমি মিশ্ৰ ভগ্নাংশ এইটো ল'ম কাৰণ ওপৰটো অপূৰ্কিত হৈ আছে গতিকে কটাকুটি যায় কটাকুটি 3 দি যাব পাৰে 3 দিন নাযায় গতিকে আমি মিশ্ৰ ভগ্নাংশ লৈ ল'ম গতিকে 30 ভাগ 49 30 দি এবাৰ যাব গতিকে 30 হ'ব তাৰপিছত কি থাকিব 9 আৰু 1 অৰ্থাৎ 19 থাকিলে গতিকে কি হ'ব আমাৰ
যেটো আমার 30 থাকে 30 লিখিম তলত যেটো ভাগশেষ পাম আমি ভাগশেষটো উপর লিখিম আর যেটো ভাগফল পাম এটো আমি আগত লিখিম ওদিকে এইখিনি ওদিকে মাইনাস থাকিবে আনসারটো মাইনাস কারণ মাইনাস আছে না মাইনাস ওদিকে এইখিনি এনেকে দাগ টানি দিবা এইখিনি দিবা আনসার ঠিক আছে এইখিনি দিবা আনসার 1 অর F2 তোমালোকে ইয়ালো আনসার রাখিব পারা ইয়ালো আনসার রাখিব তোমালোকে ইচ্ছা ওদিকে 1 অর F গল এতিয়া আমার আছে নেক্সট এটা আছে 1 অর G2 আছে জিটো হলে আমার এক নম্বরটো শেষ পাবো গতিকে মাইনাস ফোর টু বাই থ্রি দিয়ে আছে যোগ মাইনাস থ্রি টু বাই সেভেন দিয়ে আছে ভয় খাব দরকার নেই সহজ হয় গতিকে সলিউশন করি আমি ইয়ারপরাই এস ও এল উপর এন দিছো সলিউশন গতিকে মিশ্র আছে অপ্রকৃত লম গতিকে তিন চারি গুণ বারো বারো আর দুই হয়ে যায় চৌদ্দ গতিকে চৌদ্দ বাই থ্রি মাইনাস দি দিম ইয়াত আছে প্লাস তারপর সাত তিন গুণ একুশ একুশ আর দুই তেইশ তেইশ বাই সেভেন গতিকে মাইনাস দি দিম বাস এটি আমি তিনি আর সাতর লসাগু লম তিনি আর সাতর লসাগু পার যায় কোনো সংখ্যা দিয়ে বার না যায় গতিকে ডাইরেক্ট পূরণ হব তিনি পূরণ সাত হয়ে যাব গতিকে তিনি পূরণ সাত করলে কিমান হয়ে যায় তিন সাত গুণ একুশ হয়ে যায় গতিকে একুশ হয়ে যাব ইয়ার লসাগু যদি লসাগু যদি একুশ পালো এতিয়া আমি চৌদ্দ আছে গতিকে চৌদ্দ লিখিম প্লাস পূরণ কিবা এটা সংখ্যা হব তারপর ইয়াত কি আছে প্লাস আছে তারপর ইয়াত কি মাইনাস মাইনাস তেইশ আছে গতিকে মাইনাস তেইশটো দিম বা আগরটো তেইশ দিব মাইনাসটো দিব নালাগে পিছরটো আমি মাইনাস দিম ঠিক আছে গতিকে তেইশ আছে তেইশ দিম তারপর পূরণ একটা সংখ্যা হবো যিকোনো একটা সংখ্যা আমি কি সংখ্যা আমি নাজানো সো গতিকে বা তোমালোকে আগত করিব পারা যে মাইনাস প্লাস মাইনাস বলে দিব পারা আমি পিছত করে আছো তোমালোকৰ ইচ্ছা মতো করলে হবো গতিকে একুশ আমি এতিয়া এইটোর কারণে চাম যে কি করি আমি যে একুশ করিম বাই তিনি দিয়ে ভাগ করিম গতিকে তিন এক গুণ তিন তিন সাত গুণ একুশ অর্থাৎ আমি সাত পালো ইয়াত দিম আমি সাত গতিকে এইটো মাইনাস আছিল না গতিকে আমি মাইনাস সেভেন দি দিলো মাইনাস সেভেন ঠিক আছে মাইনাস সেভেন দি দিলো তারপর ইয়াত আছে এতিয়া সাত দি চাম গতিকে উপর লিখিম একুশ তলত লিখিম সাতটো গতিকে সাত এক গুণ সাত সাত তিনি গুণ একুশ গতিকে তিনি পালো গতিকে মাইনাস আছিলে গতিকে মাইনাস থ্রি দি দিলো বুঝি পাইছা এইটো বক্স বনাই দিবা মানে এক্সট্রা হয় এইবিলাক মানে রাফ করেছো গতিকে একুশ সাত পূরণ চোদ্দ করব লাগে এতিয়া সাত চারি গুণ চার সাত আঠাশ আঠাশে আর হাতে হল দুই সাত এক গুণ সাত সাত আট দুই নয় গতিকে নাইনটি এইট পালো গতিকে ইয়াত আছে মাইনাস ইয়াত আছে প্লাস গতিকে মাইনাস প্লাসে মাইনাস মাইনাস নাইনটি এইট যোগ তেইশ আছে আর ইয়াত তিন আছে গতিকে তিন তিন গুণ নয় আর তিন দুই গুণ ছয় অর্থাৎ সিক্সটি নাইন পালো এইটু নেগেটিভ এইটু পজিটিভ গতিকে নেগেটিভ সিক্সটি নাইন পালো এতিয়া মাইনাস নাইনটি এইট এইটু প্লাস এইটু মাইনাস ব্রেকেট আছে ব্রেকেট উঠাই দিম গতিকে মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাব সিক্সটি নাইন কারণ পূরণ হয়ে আছে মাইনাস হয়ে যাব বা একুশ গতিকে এইটু মাইনাস অর্থাৎ যোগ হব যোগ হয়ে মাইনাস তিন হব গতিকে এনেকৈ হব মাইনাস নাইনটি এইট আর মাইনাস সিক্সটি নাইন গতিকে এনেকুৱা থাকলে যোগ হব আট আর নয় কিমান হয়ে যায় সতেরো সতেরো সাত হাতে হল এক ইয়াত আহিল দশ দশ ছয় ষোলো এশ সাতষট্টি পালো আমি গতিকে মাইনাস এশ সাতষট্টি বাই একুশ এতিয়া আমার কটাকটি যাব পারে গতিকে উপরটো ডাঙর হয়ে আছে গতিকে আমি ভাগ করে দিম কটাকটি করলে কটাকটি করে ভাগ করা একই কথা গতিকে আমি টুয়েন্টি ওয়ান দি ওয়ান সিক্সটি সেভেনক ভাগ করে দিম গতিকে কিমান বার যাব পাঁচবার দিলে আমি একশো পাঁচ পাও ছয়বার যদি দিও আমি কিমান পাম একুশ পূরণ ছয় করিম ছয় এক গুণ ছয় ছয় দুই গুণ বারো গতিকে একশো ছাব্বিশ পাম গতিকে সাতষট্টি গতিকে আরও এবার চাও গতিকে একুশ পূরণ সাত করবো এইবার সাত এক গুণ সাত আর সাত দুই গুণ চোদ্দ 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 হল গতিকে একশো সাতচল্লিশ পাই যাও বুঝি পাইছা একশো সাতচল্লিশ পাও গতিকে আরও এবার যদি দি দিও একুশ পূরণ আট দি দিও আট এক গুণ আট আট দুই গুণ ষোলো গতিকে একশো আষট্টি পাই যাও সিক্সটি সেভেনকৈ এক বেছি পাম গতিকে সাতবার দিব লাগিব গতিকে আমি সাতবার দিম সাতবার দিলে কি হবো ওয়ান ফোর সেভেন পাম ওয়ান ফোর সেভেন গতিকে সাত শূন্য ছয়ের পর চারি গুলো দুই একর পর একগুলো শূন্য গতিকে বিশ পাও গতিকে এইটো হল একই এইটো হল বিশ গতিকে আরো না যায় এইটু সরু হয়ে গেছে আর করব না লাগে গতিকে আমি মিশ্র ভগ্নাংশ লিখিম মাইনাস আছে গতিকে মাইনাস লিখিম আমার যেটু টুয়েন্টি ওয়ান তলত থাকে টুয়েন্টি ওয়ান লিখিম বা তোমালোকে ভাবিব এইটু যেটু আছে এইটু ইয়াত আহিব আর ভাগফল যেটা আমি পাম ভাগফল সাত পাইছো গতিকে এটা আগত লিখিম আর ভাগশেষ যেটা পাইছো ওইটাও আমি উপরত লিখিম বাস এইখানে হয়ে যাবো আমার ইয়ার অ্যান্সার ওয়ান ও জির অ্যান্সার এটা দুই নম্বরটা চাম দুই নম্বরটা আমাকে কি কৈছে যে বিয়োগ ফল নির্ণয় করব কৈছে গতিকে যোগ যে করেছে আমি বিয়োগ ফল তেনে উলাম সো গতিকে প্রথম এক নম্বরটা কি দিছে যে ফিফটি ওয়ান বাই ফোরটিন বলে দিছে মাইনাস থ্রি বাই টু দিছে সো গতিকে আমি সলিউশন ইয়ারপর স্টার্ট হয়ে যাব সো আমি কি করিম প্রথমত চৌদ্দ আর দুই লসা গুলম তলরটো লসা গুলম গতিকে চৌদ্দ আর দুই সরু গতিকে দুই আগত লিখিম তারপর চৌদ্দ লিখিম গতিকে প্রথম সংখ্যাটো দিয়ে আমি প্রথম করব লাগে গতিকে দুই এক গুণ দুই দুই সাত গুণ চৌদ্দ গতিকে এক আহিলে গতিকে আর না যাব
গতি এতিয়া দুই পূরণ এক দুই দুই আর সাত পূরণ করলে দুই সাত গুণ চোদ্দ হয় অর্থাৎ দুই পূরণ এক করব সাত করব লাগে গতি এইটা হচ্ছে লসাগু গতি আমি এটা লসাগু কি পালো লসাগু পালে আমি চোদ্দ তারপরে এটা চোদ্দ আমাকে কি করবে এইটা লিখব লাগে উপরত আর এইটা লিখব লাগে তলত গতি চোদ্দ চোদ্দ করলে কি পাও ওয়ান পাও অর্থাৎ পূরণ আমাকে ওয়ান লিখব লাগিব আর ফিফটি ওয়ান তো থাকবই তারপর মাইনাস তারপর মাইনাস গতি থ্রি আছে থ্রি পূরণ গতি পূরণের পিছন কি লিখিম এই দিয়ে কি করব লাগে গতি চোদ্দ থাকিব দুই থাকিব তলত গতি দুই এক গুণ দুই দুই সাত গুণ চোদ্দ অর্থাৎ সাত হব ইয়াত যেটা আসব সেইটা হব ইয়াত গতি করলে চোদ্দ গতি একান্ন পূরণ এক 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 পূরণ এক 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 পূরণ পাঁচ পাঁচ এক গুণ পাঁচ গতি একান্নই হব মাইনাস তিন তিন পূরণ সাত করলে তিন সাত গুণ একুশ হয়ে যায় গতি টুয়েন্টি ওয়ান পাই গেল এতিয়া আমাক এইটো প্লাস এইটো মাইনাস গতি মাইনাস করে দিব লাগে গতি এইটো চোদ্দ গতি একান্নর পর একুশ গেলে কি হয় গতি এক এক গেল শূন্য বা এনে লিখব পড়া যে এইটা আছে প্লাস ফিফটি ওয়ান এইটা আছে মাইনাস টুয়েন্টি ওয়ান গতি এক এক শূন্য পাঁচের পর দুই গেলে তিন গতি থার্টি গতি উপরটা ডাঙর পাইছো গতি আমি অপরকৃত ভগ্নাংশ লব লাগবে বা কটাকটি করব পড়া গতি ডাইরেক্ট আমি ভাগ করে দিও আমার সুবিধা হব অপরকৃত আমার সুবিধা হব গতি চোদ্দ দুই চোদ্দ আঠাইশ গতি কি হয় দুই থাকে গতি এইটা আহিব আগত চোদ্দ থাকিব তলতে আর দুই তো যাব উপরত বাস এইখানে হয়ে গেল আমার অ্যান্সার অর্থাৎ টু টু বাই ফোরটিন হয়ে যাব আমার রাইট অ্যান্সার এইটা হচ্ছে দুয়ার দুইয়ের এক নম্বরটার উত্তর দুইয়ের এক নম্বরটার উত্তর পালো গতি তোমালোকে যদি কটাকটি করব বিচারা এইটা যদি করব নিবিচারা এনেকুৱা করব পারা মানে দেখাই দিও যে এনেকুৱা কেনেকুৱা কাটে দুই দি গতি দুই পনেরো তিরিশ আর দুই সাত গুণ চোদ্দ গতি আরো না যায় গতি কি পালো আমি যে পনেরো বাই সেভেন পালো গতি এতিয়া ভাগ করব পারা সেভেন বাই পনেরো গতি সাত দুই গুণ চোদ্দ এক থাকিব গতি এইটা আসবে আগত দুই আর সাতটা তলতে আছে তার থাকিব ভাগশেষ যদি পাম এক একটু আসবে উপর এইটা হয়ে যাব আমার অ্যান্সার সো আগরটো যে টু বাই ফোরটিন আছে গতি কটাকটি করলে হয়ে গেল ওয়ান বাই সেভেন আসিল হয় হ্যাঁ না একই কথাই হল দেখো এইটা হব অ্যান্সার দেখিল এবার দুইয়ের এক নম্বরটো এইটো দুইয়ের দুই নম্বরটো চাম এতিয়া দুইয়ের দুই যে টু বাই থ্রি দিছে টু বাই থ্রি ইয়াত সলিউশন স্টার্ট হয়ে গেল টু বাই থ্রি মাইনাস ওয়ান বাই থ্রি দিয়ে আছে গতি আমি করিম তিন আর তিন একে আছে গতি লসাগু সেম থাকলে যে সংখ্যা থাকবে এইটি লসাগু হয়ে যাবে গতি লবর দরকার নাই কারণ তোমালকে সব তিন আর তিন আছে গতি কি দি দুটাকে পূরণ যায় বা ভাগ যায় গতি তিন দি যাব গতি তিন এক গুণ তিন তিন এক গুণ তিন গতি তিন পূরণ এক তিন তিন পূরণ এক তিন তিনে পাও অর্থাৎ আমি তিনে লিখিম গতি তিনের কারণে তিন বাই তিন করলো এইটু তিন লিখিম ইয়াত এইটু তিন লিখিম আমি তলত গতি তিন বাই তিন করলে ওয়ান পাও অর্থাৎ পূরণ আমাক ওয়ান লিখিব লাগিব দুই তো থাকিবই মাইনাস আর আকো এইটু মাইনাস আছে গতি চাব লাগিব এতিয়া এত কি আছে এইটু আছে ওয়ান আছে গতি ওয়ান তো আমি লিখিম গতি মাইনাস আছে নহয় গতি মাইনাস তো আমাক লিখিব নালাগে প্রথম তো মাইনাস লিখিব নালাগে মই কৈছো গতি পূরণ ব্রেকেট দিলে হল নিদিলে হল গতি পূরণ এটা থ্রি বাই থ্রি করলে কি হবো ওয়ানে হবো গতি ইয়াত দিব মাইনাস ঠিক আছে বুঝি পাইছা এতিয়া দুই পূরণ এক দুই হয়ে যায় মাইনাস গতি এইটু মাইনাস আর এইটু মাইনাস গতি ব্রেকেট উঠাই দিম মাইনাস ওয়ান পূরণ মাইনাস ওয়ান হব বাই থ্রি করলে কি হয় দুই গতি এইটু মাইনাস ওয়ান এইটু মাইনাস ওয়ান পূরণ হয়ে আছে গতি মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস একের এক গুণ এক ওয়ান বাই থ্রি গতি টু প্লাস ওয়ান থ্রি থ্রি বাই থ্রি কটাকুটি করলে কি পাও আমি ওয়ান পাই যাও ইজ ইকুয়াল টু ওয়ান ওয়ান হয়ে যাব ইয়ার অ্যান্সার গতি এইটু বেলেগর এতিয়া দুইয়ের তিন নম্বরটা চাম তিন নম্বরটা আমার এইটা দিছে ওয়ান মাইনাস মাইনাস এইট বাই নাইন বলে দিছে গতি কি করি আমি লসা গুলাম এর তলত এখন মানে ওয়ান আছে গতি এইটুক আমি এনেকৈ লিখব ওয়ান বাই ওয়ান লিখিব পারি একই কথা হয়ে যায় গতি মাইনাস মাইনাস এইট বাই নাইন দিয়ে আছে গতি এইটা মাইনাস সরুকে দিছো এতিয়া আমি লসা গুলাম গতি এক আর নয় লসাগু কি হয়ে যাব এক আর নয় লসাগু এক পূরণ নয় হয়ে যাব গতি নয় হয়ে যাব লসাগু গতি এতিয়া নয় থাকিব নয় দিম আমি উপরত এই একটু দিম আমি তলত গতি কটাকটি করলে কি পাম এক এক গুণ এক এক নয় গুণ নয় অর্থাৎ নয় পালো গতি আমি পূরণ নয় দিব লাগিব গতি ওয়ানটো আছে গতি ওয়ানটো আগত দিবই লাগিব তারপর মাইনাস এতিয়া এইট আছে গতি এইট দি দিম মাইনাসটো আমি পিছত লিখিম পূরণ গতি নয় বাই নয় করিম গতি এইটো নয় আগত লিখিম এইটো নয় পিছত লিখিম গতি নয় বাই নয় এক গুণে নয় গুণে অর্থাৎ এক পালো অর্থাৎ এক ইয়াত দিম আমি মাইনাস ওয়ান ঠিক আছে গতি এতিয়া নয় এক পূরণ নয় নয় হয়ে যায় গতি এইটো আছে মাইনাস এইটো আছে মাইনাস গতি মাইনাস মাইনাস পূরণ আছে গতি কি হবে প্লাস হবো আট পূরণ এক আট হয়ে যাব গতি নয় নয় আর আট যোগ করলে কিমান হয়ে যায় সতেরো গতি সতেরো বাই নয় হয়ে যায় গতি উপরটা ডাঙর গতি আমি এইটা মিশ্র ভগ্নাংশ লাম অপরকৃত ভগ্নাংশ লাম গতি নয় বাই সতেরো করিম গতি নয় দুই গুণ অঠেরো হয়ে যায় দুইবার না যায় গতি একবার যাব
एक बार गोले 9 हो जाय किमान 9 गोले 7 17 पर 9 गोले किमान हो जाय 8 गतिक आमी आंसर की पालु 9 तो तलत থাকিলে भाग जेतु भागफल भागशेष पामु एतु आमी ऊपर लिखम जेतु भागफल पाम एतु आमी आगत लिखम गति 1 8/9 हो जेबो आमार आंसर एबिला तोमाले साइडत लिखिबा एबिला आमी साइडर कारण लिखिसु आमार आंसर होबो एखिनि ठीक আছে इते 2 ओर 6 नंबर तो सांग 2 ओर 3 गरे इते 2 ओर 4 2 ओर 6 नंबर तो की कइसे आमाक एतु जे -4 म लिखिलो जे -4 2/3 मिश्र भग्नांश दिसे कोनो कथा नाही एको कथा ना आमी ने कबे धारण बहुत करिलु 3 2/7 ओतिके एतु पर सोल्युशन स्टार्ट होई गल समाधान स्टार्ट होई गल चोतिके एति आमी एतु मिश्र पर अपरकृतित लइलम तार पछि आमी लसा गुलम चोतिके आमी की करिम 3 4 गुण 12 12 और 2 14 14 बाय 3 तो माइनस से माइनस থাকি বই তবে আকো মাইনাস আছে আমি ব্র্যাকেট দি দিউ মাইনাস আছে ইয়াত ওদিকে আমি মাইনাস দি দিউ ওদিকে 7 3 গুণ 21 21 আর 2 23 23 বাই 7 বাস এখানেই পাই গেল এতিয়া আমি এইটো আছে ওদিকে আমি মাইনাস মাইনাস আগত উঠাই দিব পর পিছত উঠাই দিব পর ওদিকে উঠাই আমি জেনে কা করি আছে এনে কই করু ওদিকে 3 আর 7 এর লসাগু লম ওদিকে 3 আর 7 এর লসাগু কি হয়ে যাব তিনি আর হাতের লসাগু একো নাই কমন নাই গতিকে ডাইরেক্ট পূরণ হবে গতি তিনি পূরণ সাত হয়ে যাব তিন সাত তিনি 21 হয়ে যাব লসাগু যে সাধারণ উৎপাদক না থাকে মানে যদি দুটা সংখ্যা যদি যে কোনো একটা সংখ্যা দিয়ে পূরণ না যায় তাহলে ডাইরেক্ট পূরণ করে দিব লাগে ঠিক আছে এইটো হইছে লসাগু গতিকে 21 পালো এটা 3 দিয়ে আমি হরণ করিব লাগিব গতিকে 21 লিখিম আর 3 দিয়ে হরণ করিম গতিকে 3 1 গুণ 3 3 7 গুণ 21 গতিকে 7 পালো 7 টা আমি উপরত লিখিম ঠিক আছে গতিকে মাইনাস আছে গতিকে -7 দি দিম माइनास लिखिल तेईस तेईस लिखिल तेईस पूरण गति के भाग कर दी सत तीन गुण एक गति के माइनासा माइनास माइनास लक्ष्य कर लगे गति के वन ट्वेंटी वन चौदह पर सत लगे गति के सत चार गुण आठाई अठाई आठ हाथ दुई सत एक गुण सत सत आठ दु नय गति के 98 पाल गति के माइनास गति के -98 माइनास गति पूरण गति पूरण थे माइनास माइनास प्लस हो जाए गति के तीन तीन गुण नय और तीन दु गुण छः 69 पाल इतना 21 नेगेटिव ये पजिटिव मैं वियोग लगे गति के 98 जो 69 आए गति के वियोग आठ नय गति के एकधार कर 18 पर नय गए नय है गति इतना एक गल आठ थे 8 छय गए दुई गए 29 बाय 21 थे गति के ऊपर तो डांगर तलर तो सर गति अपरकृत भग्नांश आस गए मिश्र भग्नांश लम गए 21 बाय 29 गए एबार जब 21 थको नय पर एक गले आठ दुपर गए शून्य अर्थात पाल 21 21 लिख लगे इतना जी भागशेष पा यू जब ऊपर और जी भागफल पा यू आगत यह हम एन्सार गए यू सैड तुम लोग दीबा ठीक है सैड हो जाए राइट आंसर बुझी पासा इतना दुर पाँच नम्बर तो चाँव पाँच सल्यूशन तो करा दुर पाँच नम्बर आम से 8/-12 दी -4/35 दी सो ये दी वियोगफल ऊपर गई है गति कर लसा गुलम गति के 12 और 35 लसा गुलम गति 12 और 35 लसा कर लम मैं सैड कर दूँ जो 12 और 35 दिया सो गति के संख्या जब यू गति के दुए जब दुएक जा जाए तीन यूक जब यूक ना जाए चार यूक जब यूक ना जाए पाँच यूक ना जाए यूको ना जाए गति के ना जाए ठीक है सो गति के डायरेक्ट पूरण कर दीम 12 और 35 पूरण कर दीम गति 35 पूरण 12 कर दीम 2 5 गुण 10 10 शून्य हाथे 1 2 3 गुण 6 1 7 1 5 गुण 5 और 1 3 गुण 3 शून्य सत पाँच 12 12 2 हाथे 1 3 और 1 4 420 पाल आम लसागु पाल 420 ठीक है बुझी पासा गति के टानी दीबा इफाले हम आम सल्यूशन ये ठीक है ये हम आम सल्यूशन बीख नो इतना 420 पाल ना गति के आम कम कि 420 आम ऊपर लिख लगे और तलत लिख लगे यू संख्या 12 तो गए कटाकटी कर गति के 12 की 12 2 बार 3 बार 36 4 बार 8 गति के डायरेक्ट ना जाए इनको सो गति के आम गति के 12 की 12 2 बार सब इनको करूँ गति के कटाकटी कर पारिम गति के देखा पाई कि 12 और 35 पूरण कर 420 पाई अर्थात कि 12 एक गुण
12 35 বা যদি করো আমি 420 পাম অর্থাৎ 35 পাম আমি অর্থাৎ আগত লিখিম 8 ওদিকে মাইনাস আছে ওদিকে আমি মাইনাস দিম ওদিকে জি 35 পাইছো আমি 35 তো ইয়াত লিখিম তার মাইনাস তো মাইনাস দিম তার মাইনাস 4 আছে ওদিকে মাইনাস 4 তো ইয়াত দিম নিদিলে হল প্রথম তো এই মাইনাস দিব না লাগে আমি দ্বিতীয় তো দি দিম ঠিক আছে সুবিধার কারণে 4 দিম তার পিছত আমি এতিয়া এই 420 আছে ওদিকে 420 লিখিম এইটো 35 দি আমাক ভাগ করি লাগে 35 ওদিকে 35 দি কইলে আমি 12 বার যাব 35 এক গুণ 35 35 12 বার 420 কারণ আমি ইয়ার পর চাও পারিলো এই কারণে দিলো ঠিক আছে 12 পালো ওদিকে মাইনাস 12 বুঝি পাইছা এটা একেবারে সহজ আছিল অঙ্কটো কিন্তু ওদিকে এইখানে আমি দাগ দি দিম এতিয়া 420 এতিয়া 35 আর 8 পূরণ হবো ওদিকে 8 5 গুণ 40 40 এর শূন্য হাতে 4 8 3 গুণ 24 24 আর 4 28 280 হয়ে গেল গতিকে প্লাস ইয়াত মাইনাস গতিকে মাইনাস ইয়াত মাইনাস আছে গতিকে মাইনাস লিখিম গতিকে ইয়াত মাইনাস আর ইয়াত আছে মাইনাস গতিকে মাইনাস মাইনাস পূরণ হয়ে আছে গতিকে এইটো প্লাস হয়ে যাব গতিকে 4 আর 12 পূরণ হব 4 2 গুণ 8 আর 4 1 গুণ 4 গতিকে 48 পালো গতিকে এইটো মাইনাস এইটো প্লাস গতিকে আমি নেগেটিভ আছে নেগেটিভ করে দিম গতিকে 280 আছে আর প্লাস 48 আছে গতিকে মাইনাস করে দিম শূন্য আছে এক ধার করলাম 10 10 পড়া 8 গলে 2 ইয়াত এক গল হাত থাকিলে আটৰ পৰা এক গল হাত থাকিলে হাতৰ পৰা চাৰি গলে তিনি আৰু ইয়াত ইয়াত একো নাই গতিকে দুয়ে থাকিলে গতিকে 232 232 এতিয়া আমি কটাকটি কৰিম ইয়াত শূন্য আছে ইয়াত দুই আছে অৰ্থাৎ দুই দি আমি কটাকটি কৰিব পাৰিম গতিকে এইখিনি চাইডত লিখি দিবা দুই দি কটাকটি কৰিলে দুই দুই গুণ চাৰি আৰু দুই দহ গুণ বিশ 210 পালোঁ চেম ইয়াত যদি কৰোঁ দুই এগাৰ বাইছ এক গল ইয়াত দুই ছয় গুণ বাৰ পালোঁ তাৰ আকৌ কটাকটি কৰিব পাৰিম দুই দি গতিকে দুই এক গুণ দুই দশ গুণ বিশ দুই দশ গুণ বিশ এক থাকিলে গতি দশ দুই পাঁচ গুণ দশ তারপরে দুই দুই কটাকটি করলাম দুই পাঁচ গুণ দশ এক থাকলে ষোলো দুই আট গুণ ষোলো অর্থাৎ 58 গতিকে আরও নাযায় ইয়াত আট ইয়াত পাঁচ আরও নাযায় গতিকে আমি লিখিম যে 105 আর উপর পালো কি 58 পালো গতিকে এইখিনি পালো গতিকে এইটু কি মাইনাস হলে প্লাস হয় গতিকে আসক যে এইটু যেটো আসলে আমি যেটু করলো এইটু কি মাইনাস আসলে নহয় মাইনাস 232 পাইছো গতিকে এইটু মাইনাস মই দিব পাহরি থাকিলো যে মাইনাস 232 কারণ 280 ডাঙর অনলি 48 গলে আমি মাইনাস 232 পাও গতিকে এইটু কইলে আমি যে 58 পালো মাইনাস 58 পাম এতিয়া আমি এইটু হয়ে গেল কারণ উপরটো তলটুতকৈ সরু গতিকে আমার এইখিনি প্রকৃত ভগ্নাংশ গতিকে এইখিনি হয়ে গেলে আমার অ্যান্সার মাইনাস 58 বাই 105 এইটু হয়ে গেল দুই আর পাঁচ নম্বরটো তোমালোকে এবার চাই লওয়া এনেকুৱা ধরনের এই সাইডরখিনি বক্সরখিনি নাচাবা জাস্ট খালি এইখিনি চাবা সাইড সাইড দি ঠিক আছে মই বহি বসার কারণে মই সাইড সাইড করে আছো মোর বহি বাঁচি যায় কারণ তোমালোকে লাইক নকরা সো গতিকে লাইক করা তোমালোকে লাইক করা বহি আর নতুন নতুন আনিব পারিম কারণ টাকা আহিলে মই আনিব পারিম টাকা না থাকলে কেনেকৈ আনিম হয় নাই তোমালোকে লাইক করিব মই টাকা পাম সাবস্ক্রাইব করিবা টাকা পাম সো এতিয়া তোমালোকে ফ্রি পাই আছা ফ্রি সববিলাক সাবস্ক্রাইবও ফ্রি লাইকও ফ্রি হয় নাই পাঁচ নম্বর গল এতিয়া আমি ছয় নম্বর যেটা কৈছো ছয় নম্বরটো আগর দরে একেবারে সহজ কোনো কথা নাই গতিকে দুই আর ছয় নম্বরটো চাম গতিকে দুই আর ছয় নম্বরটো কি করে মাইনাস টু ওয়ান বাই নাইন দিয়ে আছে মাইনাস ফাইভ গতিকে আমি সলিউশন কারণের কারণে কি করি এটা মিশ্র আছে আমি অপরকৃত লইলাম গতিকে নয় পূরণ দুই আঠারো আঠারো যোগ এক গতিকে আঠারো এক উনিশ গতিকে নয় তলত নয় থাকিব গতিকে মাইনাস গতিকে তারপর মাইনাস ফাইভ বাই ওয়ান তলত একো নাই মানে ওয়ান আমার সুবিধার কারণে ওয়ান করে লোসো গতিকে এক আর নয় লসাগো কি হয়ে যাব একই নয় হয়ে যাব আমি অকমান আগতে করলো কারণ এক আর নয় বার না যায় গতিকে বার না হলে ডাইরেক্ট আমি পূরণ করে দিব গতিকে এতিয়া নয় আর নয় যদি করো নয় আর নয় যদি করো গতিকে কটাকটি করলে ওয়ান হয় গতিকে অর্থাৎ পূরণ ওয়ান হব গতিকে ইয়াত মাইনাস আছে গতিকে মাইনাস ওয়ান দি দিবা আর উনিশ থাকবে উনিশটো লিখিম আর ইয়াত মাইনাসে মাইনাস লিখিম তারপর ফাইভ আছে ফাইভ করিম পূরণ ইয়াত কি হবা গতিকে ইয়াত আছে নাইন গতিকে নাইনটো আগত উপরত লিখিম আর ওয়ানটো তলত লিখিম গতিকে কইলে কি হয় একের এক গুণ এক একের নয় গুণ নয় গতিকে অর্থাৎ নয় হয় যদি ইয়াত মাইনাস টাইনাস নাই গতিকে মাইনাস টু নাই কারণ প্লাস নয় বহাই দিলো গতিকে এইখিনি সাইড করে দিয়া এতিয়া নয় উনিশ পূরণ এক কিমান হয়ে যায় উনিশ হয়ে যায় কিন্তু ইয়াত প্লাস ইয়াত মাইনাস গতিকে মাইনাস উনিশ এইটো মাইনাস আছে মাইনাস গতিকে পাঁচ নয় গুণ পঁয়চল্লিশ এইখিনি করলে এতিয়া নাইন গতিকে এইটো মাইনাস এইটো মাইনাস যোগ করে আমি মাইনাস চিন দিম দুইটা মাইনাস যে গতিকে মাইনাস 45 আর মাইনাস 19 দিয়ে আছে গতিকে যোগ করিম আর নয় আর পাঁচ কিমান হয়ে যায় চোদ্দ চোদ্দ চারি হাতে এক চারি একে পাঁচ পাঁচ আর একে ছয় 64 মাইনাস 64 হয়ে যাব ঠিক আছে গতিকে ওপরটো ডাঙর আমি কটাকটি করিব পারি নাই আমি এটা চাব লাগিব গতিকে আমি যদি কটাকটি করব নয় নয় গতিকে আমি ভাগ করে দিই কটাকটি কিমান জানি না জানো মই গতিকে ভাগ করে দিই আমি পাই যাম গতিকে নয় বাই 64 করিম
যদি 9 × 9 = 9 × 8 = 9 × 8 = 37 9 × 5 = 35 9 × 6 = 54 9 × 7 = 63 যদি 9 × 7 = 63 হয়ে যায় গতিকে 1 থাকে অর্থাৎ কি পাম যে জি ভাগফল পালো এটু আমি আগত লিখিম তারপর জি যদি ভাগ কৰিছো এটু তলত আছিলে এটু তলত লিখিম 9 টু আর যদি ভাগশেষ পাম 1 1 টু উপরে লিখিম গতিকে 7 1/9 হয়ে যাব ইয়ার অ্যানসার 2 অর 6 নম্বর টু এতে 2 অর 7 নম্বর টু করিম 7 নম্বর টু কি দিছে এনে কয়া ইয়ার সলিউশন বা সমাধান ইয়ার ঠাই নহব গতিকে মই তলত লিখি আছো গতিকে 7 - 2 2/9 দি আছে সহজ 7 লিখি মাইনাস গতিকে মাইনাস এইটো আমি এই মিশ্র আছে গতিকে অপরকৃতত লম গতিকে 2 9 গুণ 2 এইটো আর এইটো পূরণ হবো অর্থাৎ এনেকুৱা কথা মই বারবার কৈ আছো লিখি নিদিওঁ গতিকে 2 পূরণ এনেকুৱা হবো 2 পূরণ 9 হবো প্লাস এই উপৰত 2 টো যোগ হবো গতিকে 2 9 গুণ কিমান হৈ যায় 18 হৈ যায় প্লাস 2 গতিকে 18 2 20 হৈ যাব এই কাৰণে কওঁ যে 2 9 গুণ 18 18 2 20 বুজি পাইছা আর 9 টো তলতে থাকিব এটা আমি বিয়োগ কৰিব কৈছে বিয়োগফল নির্ণয় কৰিব কৈছে গতিকে ইয়াত এখন মানে কি 1 আছে অর্থাৎ 7/1 লিখিব পাৰো মাইনাস গতিকে মাইনাস 20/9 এতিয়া আমি আগত যেনেকুৱা কৰিছোঁ এইটো আৰু এইটো লসাগু কিমান হৈ যাব 9 হৈ যায় ঠিক আছে গতিকে এনেকৈ কৰিব পাৰো মই তোমাক আৰু এটা নিয়ম তোমালোকক দেখাই দিওঁ এইটো বেলেগ নিয়ম দি কৰাই দিওঁ চ' গতিকে আমি ব্ৰেকেট আগতে ব্ৰেকেটটো উঠাই দিওঁ যে 7/1 আছে গতিকে এইটো মাইনাছ আৰু এইটো মাইনাছ গতিকে ব্ৰেকেট মানে কি পূৰণ হৈ আছে গতিকে মাইনাছ মাইনাছ পূৰণ হৈ থাকিলে মাইনাছ মাইনাছ প্লাছ হৈ যায় গতিকে 20/9 থাকে গতিকে এতিয়া 1 আৰু 9 লসাগু কিমান হৈ যাব 9 হৈ যাব কারণ এইটো সাধারণ উৎপাদক নাই গতিকে ডাইরেক্ট পূরণ হবে 1 পূরণ 9 9 হয় এতিয়া আমাক 1 লাগে গতিকে আমি 7 আছে 7 লিখিম 7 পূরণ গতিকে প্লাস প্লাস লিখিম ইয়াত একটা সংখ্যা হবো তারপর 20 আছে 20 লিখিম তারপর পূরণ লিখিম ইয়াত একটা সংখ্যা হবো কি সংখ্যা হবো আমি চাও যে 9 আছে গতিকে এইটো কারণে চাম গতিকে 9 লিখিম তলত লিখিম 1 গতিকে 1 × 1 = 9 × 9 অর্থাৎ 9 পালো গতিকে 9 ইয়াত যাব তাহলে ইয়াত আছে 9 গতিকে এইটো 9 আগত লিখিম তারপর এইটো 9 আমি ইয়াত লিখিম গতিকে 9 × 9 = 9 অর্থাৎ 1 পালো গতিকে 1 লিখিম আমি ইয়াত বুঝি পাইছা সুবিধার কারণে তোমালোকে এনেকৈ কৰি দিছো মই গতিকে এতিয়া 7 পূরণ নয় কিমান যায় 7 × 9 = 63 হয়ে যায় যোগ 20 পূরণ এক 20 হয়ে যায় বাই 9 এতিয়া আমি চাম যে 63 আর 20 যোগ করলে কিমান হয়ে যায় 0 3 6 2 8 গতিকে 83 হয়ে যায় 83/9 গতিকে কটাকটি করিব পারিম যে কটাকটি কতকে উপর তো ডাঙর আছে গতিকে আমি ভাগ করে দিম 9/83 গতিকে 9 × 9 = 81 81 গতিকে 2 থাকে গতিকে যেটো আমি তলত আছে তলত তো লিখিমেই এই দুইটা আমি উপরত লিখিম আর যেটো ভাগফল পাম ভাগফলটা আমি আগত লিখিম গতিকে 9 2/9 হয়ে যাব আমার অ্যান্সার এইটো হয়ে যাব আমার 2 আর 7 নম্বর অ্যান্সার বুঝি পাইছা কটাকটি গল একো কথা নাই তোমালোকে ভালকে উঠাই লবা আমি তোমালোকে বুঝাই দিয়ে আসছি যে কটাকটি গল একো কথা নাই এইটো সাইডত হবো অনুফলে 9.2 এতিয়া কোশ্চেন নম্বর 3 টু সাম যে পূরণফল উলাব কইছে আমাক পূরণফল উলুয়া গতিকে পূরণফল উলুৱা আমি কেনেকে উলাম একেবাৰে সহজ কোনো টেনশন কৰিব দৰকাৰ নাই এনেকুৱা ধৰণে আমি অংক আগত কৰিছোঁ যে 3 ৰ 1 টো দিছে যে ইয়াৰ সলিউচন কৰিম এইটো যে -15/14 দিছে পূৰণ 2/3 দিছে গতিকে আমি কি জানো যে ওপৰটো লব কয় তলৰটো হৰ কয় বা ওপৰটো লব তলৰটো হৰ তো গতিকে আমি ডাইৰেক্ট জানো যে হৰে হৰে পূৰণ আৰু লবে লবে পূৰণ হৈ যায় গতিকে 15 আৰু 2 পূৰণ হ'ব 14 আৰু 3 পূৰণ হ'ব মানে এনেকৈ আমি লিখিব পাৰোঁ যে -15 পূৰণ 2 আৰু 14 পূৰণ 3 আমি একলগ কৰিলে এনেকৈ লিখিব পাৰোঁ এতিয়া কটাকটি কৰিম যে 3 × 3 3 × 5 = 15 আকৌ 2 × 2 2 × 7 = 14 অৰ্থাৎ আমি কি পালোঁ 5/7 পালোঁ গতিকে মাইনাছ আছে গতিকে মাইনাছ দি দিম অৰ্থাৎ -5/7 পালোঁ আমি প্ৰথমটো উত্তৰ এতিয়া 2 নম্বৰটো চাম 2 নম্বৰটো কি দিছে আমাক 3/11 দিছে 3/ মই সলিউচন নিলিখোঁ তোমালোকে লিখিবা 11 × -2/5 আকৌ আমি একলগ কৰি লিখিম -11 পূৰণ 5 আৰু 3 পূৰণ -2 গতিকে এতিয়া আমি দেখা পাইছোঁ কি যে কটাকটি যায় নেকি কটাকটি নাযায় গতিকে ডাইৰেক্ট পূৰণ কৰি দিম আমি কটাকটি নাগলে ডাইৰেক্ট আমি পূৰণ কৰি দিম ঠিক আছে চ' গতিকে 3 × 2 = কিমান হৈ যায় 6 গতিকে এই মাইনাছ আছে গতিকে ইয়াত আছে প্লাছ গতিকে মাইনাছ প্লাছে মাইনাছ 5 × 11 কিমান হৈ যায় 55 হৈ যায় গতিকে ইয়াত আছে মাইনাছ ইয়াত আছে প্লাছ গতিকে মাইনাছ প্লাছে মাইনাছ গতিকে ওপৰতো মাইনাছ তলতো মাইনাছ থাকিলে এটা আমি কাটি দিব পাৰোঁ গতিকে কি হয় রিয়েল আনসার অরিজিনাল আনসার হয়ে যায় আমার 6/50 হয় অর্থাৎ 55/6 হয়ে যাব আমার ইয়ার রাইট আনসার ইয়ার হয়ে যাব 3 আর 2 নম্বরটার উত্তর এতিয়া 3 আর আমি 3 নম্বরটা চাম যে 3 আর আমি 3 নম্বরটা কি কইছে আমাক যেনেকা ধরনের দিছে যে ভয় খাব দরকার নাই একেবারে সহজ হয় ঠিক আছে -8 এনেকা ব্রেকেট দিছে
উইকেট দিক একো কথা না উইকেট আমি উঠাই দিব প্রথমতে আমি উঠাই দিব উইকেট যে 6 মাইনাস 6 বাই 21 দিছে তার পিছত পূরণ 7 বাই তরত দিছে মাইনাস 8 বাস হই গেল ঠিক আছে বা তোমালকে এনেকয়া করিব পড়া মই আগৰ বিলাক এনেকয়া কৰি দিছো এইটো বিলাক ধৰণে কৰাই দিও তাতে তোমালোকৰ সুবিধা পোৱা গতিকে ব্ৰেকেট আমি ডাইৰেক্ট উঠাই দিম ডাইৰেক্ট 6 বাই 21 লিখিম আমি পূৰণ আছে গতিকে পূৰণ দিম তাৰপিছত আমি ডাইৰেক্ট ব্ৰেকেট উঠাই দিম 7 বাই মাইনাস 8 লিখিম ঠিক আছে গতিকে এতিয়া কটাকটি কৰিম যে 7 এক গুণ 7 7 3 গুণ 21 এতিয়া 2 3 গুণ 6 আৰু 2 4 গুণ 8 একে কথা হল আমি এক লগ কৰি লিখিছো আগৰ বিলাকত এইবিলাক ভাগ ভাগ কৰি লিখিছো অথবা আমি জানো যে লবে লবে পূৰণ হয় হলে হৰে হৰে পূৰণ হয় গতিকে ওপৰত কি পালো ইয়াত আছে মাইনাস গতিকে 3 পাইছো গতিকে মাইনাস 3 হ'ব মাইনাস 3 পূৰণ এইটো কি 1 পাইছো গতিকে 1 আৰু তলত কি পাইছো 3 পূৰণ মাইনাস 4 গতিকে 3 পূৰণ মাইনাস 4 কাৰণ ইয়াত যে মাইনাস আছিলে গতিকে কইলা 3 3 পূৰণ 1 3 গতিকে মাইনাস 3 3 পূৰণ 4 গতিকে 12 হৈ যায় গতিকে মাইনাস 12 ইয়াত প্লাস ইয়াত মাইনাস প্লাস মাইনাস এম্বা এই মাইনাস গতিকে এইটো মাইনাস গল গতিকে কি হল কটা কটি যাব এতিয়া 3 1 গুণ 3 3 4 গুণ 12 অর্থাৎ 1 বাই 4 হৈ যাব ইয়াৰ অ্যানসার যে 3 3 নম্বৰটো হৈ যাব 1 বাই 4 এতিয়া 3 ৰ সাই নম্বৰটো সাম এটো গল এতিয়া সাই নম্বৰটো সাম সাই নম্বৰটো কি কৈছে একেবাৰে সহজ 6 বাই 5 দিছে পূৰণ মাইনাস 9 বাই 11 দিছে তো আমি এটো কানেকে কৰিম সাই নম্বৰটো যে আমি ডাইৰেক্ট এটো পূৰণ এটো হৈ যায় গতিকে কটা কটি যায় জানো না যায় গতিকে ডাইৰেক্ট এটো পূৰণ এটো কৰিম গতিকে 6 9 গুণ 63 6 9 গুণ 54 54 গতিকে ইয়াত আছে প্লাস ইয়াত আছে মাইনাস গতিকে মাইনাস 54 তাৰপিছত আমি কি কৰিম এটো পূৰণ এটো কৰিম গতিকে 5 গৰম 55 গতিকে 55 কৰিম বাস গতিকে মাইনাস নাই গতিকে এইখিনি হৈ যাব এনসার ওপৰটো সৰু আছে তলটো ডাঙৰ আছে গতিকে আমাৰ সাই নম্বৰটোৰ এনসার আমি এইখিনি পাই যাম মাইনাস 54 বাই 55 এতিয়া 5 নম্বৰটো চাম যদি 5 নম্বৰটো কি দিছে আমাক এইটো দিছে 5 নম্বৰ এইটো 3 ৰ 5 নম্বৰ যে মাইনাস 7 বাই 12 পূৰণ মাইনাস 2 বাই 13 দিছে গতিকে আমি কি কৰিম একেবাৰে সহজ কেনসেল কৰিব দৰকাৰে নাই হয় নাই এইটো আমি তোলাই লৈছো 5 নম্বৰটো গতিকে আমি কি লিখিম যে মাইনাস 7 বাই 12 পূৰণ মাইনাস 2 বাই 13 গতিকে কটা কটি যায় যায় গতিকে 2 1 গুণ 2 2 6 গুণ 12 আৰু নাযায় গতিকে ওপৰত কি থাকিলে মাইনাস 7 পূৰণ এইটো কি মাইনাস আছে গতিকে 1 পাছে গতিকে মাইনাস 1 ইয়াত আছে 6 পূৰণ ইয়াত আছে 13 ঠিক আছে গতিকে ডাইৰেক্ট পূৰণ কৰি দিম গতিকে 3 6 3 গুণ 18 18 18 8 হাতে হল 1 6 1 গুণ 6 6 1 7 তাহলে 7 পূৰণ 1 গতিকে 7 হৈ যায় গতিকে এইটো মাইনাস গতিকে পূৰণ হলে মাইনাস মাইনাস প্লাস হৈ যায় গতিকে 7 বাই 78 হৈ যাব ইয়াৰ রাইট অ্যানসার গতিকে 5 নম্বৰটো বলে 7 বাই 78 এতিয়া 3 আৰু 6 নম্বৰটো দিছে কি মাইনাস 1 পূৰণ 4 বাই 5 দিছে গতিকে কি কৰিম আমি এতিয়া সিম্পল মাইনাস 1 গতিকে তলত কি আছে গতিকে 1 আছে গতিকে আমি এনেকৈ লিখিব পাৰিম মাইনাস 1 বাই 1 একেই কথা হৈ যাব পূৰণ মাইনাস 4 বাই 5 আছে এনেকুৱা দিছে গতিকে আমি পূৰণ কৰি দিম গতিকে পূৰণ কৰি দিলে কি হ'ব যে এইটো এইটো পূৰণ গতিকে 1 পূৰণ 4 আমি এইটো কৰি দিওঁ 1 পূৰণ মাইনাস 4 ঠিক আছে আৰু তাৰ থাকিলে কি 1 পূৰণ 5 গতিকে কৰিলে কি হয় 1 পূৰণ 4 4 হৈ যায় গতিকে মাইনাস মাইনাস প্লাছ হৈ যায় গতিকে প্লাছ থাকিলে তাৰপিছত 1 পূৰণ 5 5 হৈ যায় গতিকে 4 বাই 5 হৈ যাব আমাৰ 6 নম্বৰটোৰ উত্তৰ 6 নম্বৰকে দিয়া 7 নম্বৰটো কৰিম এতিয়া 3 ৰ 7 নম্বৰ 3 ৰ 7 নম্বৰ কি কৈছে মাইনাস 6 বাই 7 দিছে আৰু পূৰণ মাইনাস 1 দিছে গতিকে আমি কি কৰিম একে ধৰণৰ কথা 6 বাই 7 পূৰণ মাইনাস 1 বাই 1 হয় তাৰত একো নাই মানে 1 থাকে গতিকে এতিয়া পূৰণ কৰিম যে মাইনাস 6 পূৰণ মাইনাস 1 হয় আৰু এইফালে কি আছে প্লাছ 7 পূৰণ 1 আছে গতিকে কি হয় 6 পূৰণ 1 6 হৈ যায় গতিকে মাইনাস পূৰণ মাইনাস প্লাছ হৈ যায় আৰু 7 পূৰণ 1 7 হৈ যায় গতিকে তোমালোকে ভাবি আছা যে ইয়াত তো মাইনাস ইয়াত আছে গতিকে মানে দুটাতে আছে তেনেকুৱা কথা নহয় আমি যিকোনো এটাত ল'ব পাৰি কেনেকুৱা এইটো আমি আন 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 এক ধৰণে কৰিব পাৰোঁ অৰ গতিকে মই বেলেগ ধৰণে কৰি দিওঁ যে 6 বাই 7 পূৰণ মাইনাস 1 দিয়া আছে 3 নম্বৰটো চ' গতিকে অৰ বুলি দিছোঁ মানে বা এনেকুৱা ধৰণে কৰিব পাৰে আমি ওপৰটোত মাইনাস দিছোঁ এইবাৰ আমি তলৰটোত মাইনাস দিম ঠিক আছে চ' গতিকে কেনেকৈ 6 বাই 7 এইটো দিছে যিটো দিছে আমাক দিছে নহয় গতিকে আমি ওপৰটোত মাইনাস দিছোঁ গতিকে আমি এইবাৰ তলৰটোত মাইনাস দিম এইটোত মাইনাস দিম ঠিক আছে পূৰণ মাইনাস 1 বাই 1 গতিকে আমি এইটোত ওপৰত মাইনাস দিছোঁ আমি তলৰটোত মাইনাস দিম একে কথা হ'ব কাৰণ ওপৰ আৰু তলত যে কটা কটি যাব যায় গতিকে একে কথাই হয় ঠিক আছে 6 পূৰণ 1 6 7 পূৰণ 1 7 আৰু মাইনাস মাইনাস প্লাছ গতিকে একেই হ'ব
যদি এইটুক আমি দি দিও এইটুক ইয়াত দিও আর এইটুক যদি ইয়াত দিও তথাপি আমার ইয়াত মাইনাস আহিব ইয়াত মাইনাস আহিব গতিকে কটাকুটি যাব একই হব 6/7 হব ঠিক আছে সো এইটু করিব পারা বা তোমালকে এইটু করিবা এখিনি করিবা হই যাব বাবা আনসার এটা 3 এর 7 গল এটা 3 এর 8 নম্বরটো সাম 3 এর 8 নম্বরটো কি কইছে 3 এর 8 বহুত কেটা অঙ্ক এইটু অনুসরণ গতিকে 3/5 দিছে পূরণ -1 দিছে গতিকে সহজ গতিকে 3/5 পূরণ -1/1 আছে গতিকে 3 পূরণ 1 3 গতিকে ইয়াত আছে প্লাস ইয়াত আছে মাইনাস গতিকে -3 5 পূরণ 1 5 গতিকে -3/5 হয়ে যাবে ইয়ার আনসার 3 এর 8 নম্বরটো -3/5 এতে সাই নম্বর বিলাক দিছে গতিকে সাই নম্বর বিলাক আমি আগত কৰিছো এনেক ধৰণৰ হৰণ কৰিব দিছে এবাৰ একেবাৰে সহজ আনসার কৰিব দৰকাৰ নাই গতিকে সলিউচন লিখিবা ইয়াত তোমালোকে সলিউচন 5 ভাগ -1 গতিকে সলিউচন দি আমি কোশ্চেন যেটো থাকে কোশ্চেনটো আমি এবাৰ লিখিব পাৰো ঠিক আছে কোনো কথা নাই গতিকে -1 গতিকে ভাগ থাকিলে আমি কি জানো গতিকে -5 আছে গতিকে ভাগ থাকিলে আমি পূরণ কৰিব লাগে গতিকে পূরণ কৰিলে কি হয় এইটো উলুটি যায় অর্থাৎ ইয়াত তলত যদি 1 আছে এই 1টো ওপৰত যায় এই 1টো ওপৰত যাব আৰু এই -1টো তলত আহিব ঠিক আছে সো গতিকে এতিয়া কৰি চাও গতিকে ইয়াত তলত এখন মানে কি 1 আছে গতিকে -5 পূরণ এই 1 হ'ব আৰু এই 1 পূরণ এই 1 হ'ব অর্থাৎ 1 পূরণ -1 হ'ব ঠিক আছে গতিকে 5 পূরণ 1 5 হৈ যাব আৰু এইটো মাইনাস ইয়াৰ ফল আছে প্লাস গতিকে প্লাস মাইনাস পূরণ হলে মাইনাস হৈ যায় গতিকে 1 পূরণ 1 কিমান হৈ যায় গতিকে 1 এ হৈ যায় গতিকে ইয়াত আছে মাইনাস ইয়াত আছে প্লাস গতিকে মাইনাস হৈ যাব গতিকে মাইনাস মাইনাস কটা গল কি হল 5/1 গতিকে 5/1 মানে কি 5/1 আমি নিলিখিলো কারণ তলত কি দিয়া নাই মানে তলত 1 আছে বাস এইখিনি হৈ যাব আমার আনসার গতিকে স্যার 1 নম্বরটো কল এটা স্যার 2 নম্বরটো সাম 2 নম্বরটো দিছে এইটু সহজ অঙ্ক একেবারে 1/3/5 তোমালোকে আগত লিখবা সলিউশন বুলি গতিকে -1 গতিকে ভাগটো আমি পূরণ করে দিম পূরণ করে দিলে কি হবে এইটু উল্টি যাব গতিকে 5টো যাব উপর 3টো যাব তলত 5টো উপর লিখিম আর 3টো লিখিম তলত বাস পূরণ করে দিলে উল্টি যায় প্রতিকরণ হয় গতিকে -1 ইয়া তলত এখন নাই মানে 1 আছে পূরণ আমি 5/3 করিম গতিকে 1 পূরণ 5 কিমান হয়ে যায় 5 এ হয়ে যায় আর ইয়াত আছে মাইনাস ইয়াত আছে প্লাস পূরণ হলে কি হয় মাইনাস হয় গতিকে 1 পূরণ 3 3 হয়ে যায় গতিকে -5/3 হয়ে যাবে ইয়ার আনসার 2 নম্বরটো এটা 3 নম্বরটো সাম 3 নম্বরটো কি কইছে যে -1/3 -3/5 দেখা গৈছে -1/-3/5 দিছে -1/-3/5 দিছে আমাক গতিকে কোনো ভয় খাবার দরকার নাই আমি কি করি -1 আছে গতিকে পূরণ ভাগটো পূরণ করে দিম পূরণ করতে উল্টি যাব গতিকে 5টো যাব উপর 3টো যাব তলত অর্থাৎ 5টো যাব উপর 3টো আহিব তলত গতিকে এই নেগেটিভটো উপর ইয়ার লগত আছে গতিকে এই এই ঋণাত্মক বিয়োগ চিহ্নটোই তলত আহিব এইটোও পাল্টি ঠিক আছে মনত রাখিবা এইটোও তলত আহিব এতিয়া -1/1 আছে পূরণ 5/3 আছে গতিকে -1 পূরণ 5 করলে কি হয়ে যায় 5 হয়ে যায় গতিকে ইয়াত আছে মাইনাস আছে প্লাস গতিকে -5 ইয়াত আছে 3 3 পূরণ 1 বা সরি 1 পূরণ 3 3 ঠিক আছে গতিকে ইয়াত মাইনাস আছিলে গতিকে -3 গতিকে -3 কটা গল কি হল 5/3 পালো এইখিনি হয়ে গেল আমার 3 নম্বরটো এতিয়া সাইরর সাই নম্বরটো সাম সাই নম্বরটো কি দিছে এইটু 3/7 -3/7 আর ব্রেকেট দিছে হরণ দিছে 1/21 দিছে 1/21 গতিকে আমি করি সাম গতিকে -3/7 গতিকে হরণ থাকলে আমি পূরণ করে দিম গতিকে এইটু উল্টি যাব গতিকে 21 যাব উপরত 1 তো আহিব তলত 21 তো যাব উপরত 1 তো আহিব তলত এতে আমি কটা কটি করিম 7 1 7 7 3 2 21 গতিকে ইয়াতো 1 থাকিলে ইয়াতো 1 থাকিলে ভ্যালু নাই গতিকে লিখিব না লাগে গতিকে এতিয়া 3 পূরণ 3 করিম 3 3 গুণ 9 হয়ে যায় গতিকে চিহ্নটি কি মাইনাস আছে গতিকে মাইনাস -9 হয়ে যাব 4 এর 4 এর উত্তর এতিয়া 5 নম্বরটো সাম 5 নম্বরটো কি আছে 7/-3 দিছে আৰু ভাগ 21 দিছে -21 গতিকে আমি কি করিম 7/-13 গতিকে এইটো ভাগ আছে এটি পূরণ করে দিম গতিকে -21 মানে কি এইটো তলত 1 আছে গতিকে 1টো কি হব গতিকে আমি পূরণ করিলে 1টো উপরত যাব যি তলত থাকিব সেইখিনি উপরত যাব উপরখিনি তলত আহিব গতিকে -21 কমপ্লিটলি তলত আহিব এতিয়া কটা কটি যাব 7 × 7 7 3 2 21 গতিকে উপরত কি থাকিলে 1 পূরণ 1 গতিকে 1 পূরণ 1 তলত থাকিলে -3 পূরণ -3 ঠিক আছে -3 পূরণ -3 থাকিলে গতিকে 1 পূরণ 1 কি হয়ে যায় 1 হয়ে যায় 3 পূরণ 3 9 হয়ে যায় গতিকে মাইনাস আর মাইনাস প্লাস হয়ে যায় গতিকে 1/9 হয়ে যাব অ্যান্সার 5 নম্বরটো এতিয়া 6 নম্বরটো সাম 6 নম্বরটো কি কইছে 21/-7/3 দিয়া আছে গতিকে আমি কি করিম 21 দিয়া আছে গতিকে ভাগটুকু আমি পূরণ করে দিম গতিকে অলরেডি যাব গতিকে 3টো যাব উপরত আর 7টো আহিব তলত গতিকে মাইনাস আছে উপরত গতিকে মাইনাসটো তলত আহিব বাস এখানে হয়ে গেল
আমি কটাকটি করলাম সাত এগুণ সাত সাত তিন গুণ একুশ গতি মাইনাস থাকুক প্লাস থাকুক তথাপি কটাকটি যাব ঠিক আছে জাস্ট করে চিন্তা হয় মাইনাস বাকি সংখ্যাটো তো একই এতিয়া উপর কি থাকলে তিন পূরণ তিন থাকলে তলত থাকলে এক থাকলে গতি তলতো লিখব না লাগে গতি তলত কি থাকলে মাইনাস আছে গতি মাইনাস ওয়ান থাকলে এই মন রাখবা মাইনাস থাকলে মানে কি এই মাইনাস হব গতি তিন পূরণ তিন নয় গতি মাইনাস নাইন গতি ছয় নম্বরটা কি হয়ে যাব যে মাইনাস নাইন এতিয়া চারি সাত নম্বরটা চাম চারি সাত নম্বরটা একেবারে সহজ আনসার করবার দরকার নাই চারি সাত কি দিছে সিক্স বাই থার্টিন দিছে ভাত মাইনাস ফোর বাই সিক্সটি ফাইভ দিছে গতি আমি কি করি আমি সেম প্রসেস ফলো করি গতি সিক্স বাই থার্টিন থাকি গতি ভাতটা আমি পূরণ করে দিম পূরণ করে দিলে উল্টে যাব গতি এইটি সিক্সটি ফাইভ তলত আছে পূরণ করার পিছত উপর যাব আর মাইনাস ফোরটা উপর আসলে গতি পূরণ করার পিছত তলত আসবে এটা কটাকটি করি দুই তিন গুণ ছয় আর দুই দুই গুণ চারি তেরো গুণ তেরো পাঁচ তেরো পঁয়ষট্টি হয়ে যায় পাঁচ তেরো পঁয়ষট্টি হয়ে যায় গতি তারপর আরো কটাকটি করব পারি নয় আমি চাব লাগে গতি কটাকটি আর করব নয় গতি আমার কি করব পারি যে ওয়ান পূরণ দুই থাকে এটি মাইনাস আছে গতি মাইনাস টু হয়ে যাব মাইনাস টু ঠিক আছে মাইনাস টু তারপর তিন পূরণ পাঁচ গতি তিন পাঁচ গুণ পনেরো এতিয়া এক পূরণ দুই গতি দুই হয়ে যায় পনেরো গতি ইমান হয়ে গেল গতি উপর ডাঙর গতি অপ্রকৃত ভগ্নাংশ আছে গতি প্রকৃত মিশ্রত লাম দুই দিয়ে আমি পনেরো ভাগ করে দিম গতি দুই সাত গুণ চোদ্দ এক থাকিলে গতি কি করিম যে তলত তো দুই থাকবে ভাগফল পাইছো আমি সাত আর ভাগশেষ পাইছো আমি ওয়ান এইটু হবো গতি মাইনাস আসলে গতি আগফালে মাইনাস দিয়ে দিম এইখানে হয়ে যাবো আমার অ্যান্সার সাত নম্বর চার সাত এতিয়া চারের আটটু করিম চারের আটটু করলে আমার শেষে প্রায় চারের আট নম্বরটু করিম আট নম্বর চারের আট নম্বরটা কি হয়েছে যে মাইনাস ওয়ান বাই এইট ভাগ মাইনাস ওয়ান বাই এইট গতি আমি কি করিম মাইনাস ওয়ান বাই এইট আছে গতি ভাগ আছে আমি পূরণ করে দিম পূরণ করলে উল্টি যাব গতি এটি যদি মাইনাস আছে এটি তোমালোকে ভাবি লবা যে এটি উপরতে আছে ঠিক আছে গতি যতে না থাকো কিয় তলত থাকলে একটা কথা নাই কারণ এটি তো মাইনাস আছে গতি মাইনাস মাইনাস কটা যাব গতি যত ধরি লও হয়ে যাব গতি মই উপরতে ধরি ললো তথাপি পূরণ হয়ে কটাকটি যাব আমি যদি তলত যদি ধরি লও তথাপি কটাকটি ধরি তলে তলে কটাকটি হয়ে কটা যাব ঠিক আছে গতি মাইনাস লো ইমান খেলি মেলি করবার দরকার নেই যে উপরত দিম না তলত দিম ভাবিব দরকার নেই এঠাই দিলে অ্যান্সার আসবে গতিকে আমি আটটু তলত আছে উপর দিই ওয়ান টু তলত আছে উপর আছে আমি পূরণ করছো তলত দিম গতি মাইনাস টু মই তলত লিখিছো তোমালোকে উপর লিখিলেও অ্যান্সার আসবে সো তারপর উপর মানে কি যদি তোমালোকে এই মাইনাস এইট বলে ভাবা তাহলে মাইনাস এইটির লগত দিব লাগে মই মাইনাস ওয়ান বলে ভাবিছো এই কারণে মই তলত দিছো এটা আট আর আট কটা এইটু আর এইটু কটা কি হল যে আমি ওয়ান পালো কারণ এই নেগেটিভ আর নেগেটিভ কটা যাব গতি ওয়ান হয়ে যাব এই অ্যান্সার আট নম্বরটু গতি এতিয়া পাঁচ নম্বৰবিলাক কৰিম তোমালোকক এটা ভিডিঅ'তে মই সববিলাক চলিউশ্যন কৰি দিছোঁ তোমালোকৰ ভিডিঅ' বিচাৰি পোৱাত অসুবিধা হোৱা নাই চ' তোমালোকে এইটোৰ বাবে তোমালোকে লাইক কৰি দিয়া এটা ভিডিঅ' এক ঘণ্টাকৈ হৈছে চাৰি জিবি পাঁচ জিবিকৈ হৈছে মোৰ কিমান টকা খৰচ হৈছে তথাপি মই দি আছোঁ যাতে তোমালোকৰ সুবিধা হয় চ' তোমালোকে জাষ্ট ভিডিঅ'টো লাইক কৰা আৰু চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰিবা আৰু কিবা বুজি নাপালে কমেণ্ট কৰিবা আৰু কমেণ্ট কৰা যে নাইচ ছাৰ ভাল লাগিছে ছাৰ ভাল লাগিছে ভিডিঅ' মই ভাল আছোঁ বা মোৰ নাম অমুক মই এইটো ডিষ্ট্ৰিক্টৰ পৰা কৈছোঁ এইবিলাক কমেণ্ট কৰিব পৰা অসুবিধা নাই চ' গতিকে আমাক এতিয়া কি কৈছে প্ৰতিটো নিৰ্দেশনা অনুসৰি উত্তৰ দিয়া যে এক নম্বর কিছু মাইনাস এইট বাই নাইনৰ যোগাত্মক বিপরীত কি গতি যোগাত্মক বিপরীত মানে কি যে ওলোটা ওলোটা আর ধনাত্মক যদি কোনোবাই কয় যে মাইনাস টুর যোগাত্মক বিপরীত কি তেনেহলে ইয়ার টু হয়ে যাব ঠিক আছে গতিকে ফোর বাই থ্রির যোগাত্মক বিপরীত কি গতিকে এইটো ওলোটা হয়ে যাব জাস্ট যে থ্রি বাই ফোর গতিকে মাইনাস টুর যোগাত্মক বিপরীত কি হয়েছে ওলোটা হয়ে যাব গতিকে ইয়াত এখন মানে ওয়ান আছে গতিকে ওয়ান বাই মাইনাস টু হয়ে যাব যোগাত্মক বিপরীত ঠিক আছে মাইনাস নহব যোগাত্মক বিপরীত হলে যোগ হব গতিকে মাইনাস টু নহওয়া যাব প্লাস হব মই ইয়াত দেখাই দিওঁ ভালকৈ ইয়াত বুজি নাপালে ইয়াত ভালকৈ বুজি পাবা যে মাইনাস এইট বাই নাইনৰ যোগাত্মক বিপৰীত কি কৈছে গতিকে যোগাত্মক বিপৰীত মানে বিপৰীত মানে ওলোটা হ'ব গতিকে ওপৰত এইট আছে তলত আমি এইট লিখিম আৰু নাইনটো আমি হৰটো লবত লিখিম লবটো হৰত লিখিম গতিকে হৰটো আমি লবত লিখিম আৰু মাইনাছ চিনটো থাকিলে আমি মাইনাছটো নহ'লে মানে মাইনাছটো নিলিখিম আমি পজিটিভত লিখিম আমাক যোগাত্মক মানে যোগ আৰু বিপৰীত মানে ওলোটা ঠেছ নাইন বাই এইট হৈ যাব এনচাৰ তাৰপিছত কৈছে মাইনাছ ওৱানৰ যোগাত্মক বিপৰীত কি হৈ যাব গতিকে মাইনাছ ওৱানৰ তলত একোনে মানে কি আছে ওয়ান আছে গতিকে ওলোটা করে লিখিম গতিকে ওয়ানটা যাব উপরত আর এইটা আসব তলত গতিকে মাইনাস টু নিলিখিম গতিকে ওয়ান বাই ওয়ান অর্থাৎ ওয়ান বাই ওয়ান লিখলে আমি কি লিখব পড়ো ওয়ান ঠিক আছে তো তিন নম্বরটা কি হয়েছে যে আমাক তিন নম্বরটা দিছে যে মাইনাস ওয়ান যোগাযোগ পালো এই দুটা আমি পালো গতিকে তিন নম্বরটা কি দিছে যে টু বাই থ্রি ভাগ টু বাই থ্রি ইজিকুয়াল টু ওয়ান শুদ্ধ নে ভুল কোয়া গতিকে এইটা আমাক দিছে গতিকে শুদ্ধ নে ভুল আমাক কব কৈছে গতিকে আমি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড লিম আমি এইফালে লম আর এইফালে লম গতিকে এইফালে ওয়ান আছে গতিকে এইফালে তো চাম গতিকে সব বা পক্ষ বা লেফট হ্যান্ড সাইড গতিকে লেফট হ্যান্ড সাইড কি কি আছে টু বাই থ্রি ভাগ টু বাই থ্রি আছে গতিকে আমি সলিউশন করি টু বাই থ্রি ভাগটুক আমি পূরণ করে দিম ভাগ থাকলে পূরণ করবা মনত রাখবা ঠিক আছে গতিকে পূরণ করলে আমি এইটো হরটো লবত যাব তিনটো উপর যাব আর দুইটো তলত আসবে বাস
এটা দুই দুই কটা গৈছে তিনি তিনি কটা গৈছে কি পালো কি পাইছো আমি এক গতিকে এক আছে রাইট হ্যান্ড সাইডত আছে গতিকে আমি লিখিম ইজ ইকুয়াল টু রাইট হ্যান্ড সাইড মানে সৌ পক্ষ গতিকে বাঁ পক্ষৰ সৌ পক্ষ একে গতিকে শুদ্ধ অতিথিং যে শুদ্ধ আমাক কি কৈছে যে শুদ্ধ নে ভুল গতিকে শুদ্ধ বুলি লিখিলোঁ তাৰপিছত চাৰি নম্বৰটো কৈছে গতিকে এইটো শুদ্ধ নে ভুল আমাক কৈছে গতিকে চাৰি নম্বৰটো আমি কৰিম চাৰি নম্বৰটো দিছে যে ওৱান ভাগ ফ'ৰ বাই থ্ৰী ইজ ইকুৱেল টু থ্ৰী বাই ফ'ৰ গতিকে শুদ্ধ নে ভুল ক'ব কৈছে গতিকে আমি লেফ্ট হেণ্ড চাইড ল'ম অৰ্থাৎ এইখিনি লৈ ল'ম গতিকে যে লেফ্ট হেণ্ড চাইড মানে বাওঁ পক্ষত কি আছে ভাগ ওৱান ভাগ ফ'ৰ বাই থ্ৰী দিয়া আছে গতিকে কি কৰিম ওৱান গতিকে ভাগ আছে আমি পূৰণ কৰি দিম গতিকে তিনিটো তলত আছে ওপৰত যাব চাৰিটো ওপৰত আছে তলত আহিব গতিকে কৰিলে কি হৈ যায় তিন পূৰণ এক গতিকে তিনি আৰু ইয়াৰ তলত এক এক আছে গতিকে এক পূৰণ চাৰি চাৰি হৈ যায় অৰ্থাৎ থ্ৰী বাই ফ'ৰ পাইছোঁ অৰ্থাৎ থ্ৰী বাই ফ'ৰ ইজ ইকুৱেল টু কি ৰাইট হেণ্ড চাইড মানে সপক্ষৰ সমান পাইছোঁ অৰ্থাৎ আমি লিখি অতে শুদ্ধ ঠিক আছে এতিয়া গ'ল চাৰি নম্বৰটো এতিয়া পাঁচ নম্বৰটো চাম পাঁচ নম্বৰটো অকণমান ট্ৰিকি পঢ়িব লাগিব যে যদি এ আৰু বি দুটা পৰিমাণ সংখ্যা তেন্তে এ পূৰণ মাইনাছ বি ইজিকেল টু এ বেৰিকেট দি মাইনাছ এ পূৰণ বি আৰু এইটো এইটো হ'ব মানে এ আৰু বিৰ ঠাইত মানে দুটা পৰিমাণ সংখ্যা আমাক ল'ব কৈছে লৈ আমাক এইটো এই দুটা হয়নে নহয় আমাক পৰীক্ষা কৰি চাব কৈছে পাঁচ নম্বৰটো আৰু কৈছে যে এতিয়া এ আৰু বিৰ স্থানত যিকোনো দুটা পৰিমাণ সংখ্যা লোৱা আৰু ওপৰৰ সমতৰ সমতাৰ শুদ্ধতা নিৰীক্ষণ কৰা তোমাৰ সহপাঠী এ আৰু বিৰ ঠাইত কি কি পৰিমাণ সংখ্যা লৈ কৰিছে চোৱা গতিকে তোমাৰ সহপাঠী কি কি কৰিছে মানে যিকোনো সংখ্যা ল'ব পাৰা গতিকে মই এটা লৈ লওঁ যে ধৰা হ'ল পৰিমেয় সংখ্যা দুটা পৰিমেয় সংখ্যা বুলি কৈছে যে পৰিমেয় সংখ্যা বঢ়াব কৈছে গতিকে পৰিমেয় তোমালোকে বেলেগ বঢ়াবা ঠিক আছে পৰিমেয় সংখ্যা দুটা সংখ্যা দুটা এ দিছে আৰু বি দিছে গতিকে এ এ মই যিকোনো এটা ধৰিলোঁ এ ধৰিলোঁ মই থ্ৰী আৰু বি ধৰিলোঁ মই ছেভেন ধৰি লোৱা হ'ল তোমালোকে এটা পৰিমেয় সংখ্যা হ'লে হ'ল গতিকে ইয়াৰ তলত এক আছে নেকি কি পৰিমেয় সংখ্যা হয় চ' গতিকে আমাক প্ৰথম চৰ্তটো কি দিছে যে অতএ এ ইনটু মাইনাছ বি ইজ ইকুৱেল টু মাইনাছ এ পূৰণ বি বুলি দিছে চ' গতিকে আমি লেফ্ট হেণ্ড চাইড আৰু ৰাইট হেণ্ড চাইড আমাক প্ৰমাণ কৰিব লাগিব ঠিক আছে গতিকে লেফ্ট হেণ্ড চাইড আমি চাম যে লেফ্ট হেণ্ড চাইড অৰ্থাৎ এইখিনি লেফ্ট হেণ্ড চাইড কি আছে এ পূৰণ মাইনাছ বি দি আছে গতিকে এ পূৰণ মাইনাছ বি এৰ মান কিমান তিনি লৈছোঁ পূৰণ মাইনাছ বি কিমান দিছোঁ ছেভেন ছেভেন বিৰ মান গতিকে মাইনাছ আছে গতিকে মাইনাছ দিলোঁ গতিকে তিনি সাত গুণ কিমান হৈ যায় একৈছ গতিকে ইয়াত আছে প্লাছ ইয়াত আছে মাইনাছ গতিকে মাইনাছ প্লাছ আছে মাইনাছ মাইনাছ একৈছ পালোঁ এতিয়া ৰাইট হেণ্ড চাইডটো চাম ৰাইট হেণ্ড চাইড ৰাইট হেণ্ড চাইড কি আছে মাইনাছ এ ক্ৰছ বি আছে গতিকে এ ক্ৰছ বি বা এ পূৰণ বি গতিকে মাইনাছ এ কিমান তিনি লৈছোঁ আৰু বি কিমান সাত লৈছোঁ গতিকে তিনি সাত গুণ কিমান হৈ যায় একৈছ হৈ যায় গতিকে ইয়াত আছে প্লাছ ইয়াত আছে মাইনাছ ব্ৰেকেট আছে পূৰণ গতিকে ব্ৰেকেট উঠাই দিম গতিকে মাইনাছ টুৱেণ্টি ওৱানে হ'ব গতিকে টুৱেণ্টি ওৱান আৰু টুৱেণ্টি ওৱান মিলিছে গতিকে তাৰমানে কি এইটো শুদ্ধ ঠিক আছে গতিকে আনটোৰ কাৰণে চাম এইটোৰ কাৰণে চাম আৰু আৰু আন এটা চৰ্ত দিছে মাইনাছ এ দিছে এইবাৰ যে মাইনাছ এ ইনটু বি ইজ ইকুৱেল টু মাইনাছ এ ইনটু বি বুলি দিছে এইটো আমাক পূৰণ কৰিব কৈছে প্ৰমাণ কৰিব কৈছে আমি লিখিম যাতে লেফ্ট হেণ্ড চাইড ইয়াতে বুলি দিবা নিদিলে হয় দিলে ভাল দেখা যায় যাতে লেফ্ট হেণ্ড চাইড কি আছে এ ক্ৰছ বি গতিকে এৰ মান কিমান ধৰিছোঁ আমি থ্ৰী গতিকে থ্ৰী ইনটু বি বিৰ মান কিমান দিছোঁ আমি ছেভেন গতিকে মাইনাছ আছে মাইনাছ দিলোঁ গতিকে তিনি সাত গুণ কিমান হৈ যায় একৈছ হৈ যায় আৰু মাইনাছ কাৰণ মাইনাছ ইয়াত আছে প্লাছ পূৰণ হ'লে মাইনাছ হয় গতিকে এতিয়া ৰাইট হেণ্ড চাইডটো চাম ৰাইট হেণ্ড চাইড অৰ্থাৎ সৌপক্ষ চাম সৌপক্ষ কি আছে এইখিনি গতিকে মাইনাছ এ ইনটু বি ব্ৰেকেট দি আছে এতিয়া এইট ঠাইত আমি কি বহাম থ্ৰী বহাম আৰু বি ঠাইত কি বহাম ছেভেন বহাম গতিকে ছেভেন বহালোঁ গতিকে মাইনাছ তিনি সাত গুণ কিমান হৈ যায় একৈছ হৈ যায় ব্ৰেকেটত থাকিলে গতিকে ব্ৰেকেট হৈছে এইটো কি প্লাছ আছে গতিকে প্লাছ আৰু মাইনাছ পূৰণ হৈ আছে ব্ৰেকেট আছে পূৰণ হৈ আছে গতিকে প্লাছ মাইনাছ পূৰণ হ'লে মাইনাছ টুৱেণ্টি ওৱান অৰ্থাৎ আমি এইটো এইটো সমান পাইছোঁ ইজিকেল ৰাইট হেণ্ড চাইড লেফ্ট হেণ্ড চাইড লিখিব পৰা নিলিখিলে হ'ল ঠিক আছে বা এইখিনি ঠিক আছে চ' আমি কৰি চালোঁ যে পৰিমেয় সংখ্যা এতিয়া আমি লিখিব পাৰোঁ এইটো এইটো পিছত আমি লিখিম অতএব সমান সমান নাদি ইয়াত লিখিব যে অতএব যে এ আৰু বিৰ ঠাইত যিকোনো পৰিমেয় সংখ্যা হ'লে সমান হ'ব ঠিক আছে যে এ আৰু বিৰ স্থানত যিকোনো দুটা পৰিমেয় সংখ্যা ল'লে এইটো এই দুটা চৰ্ত সমান হ'ব আমি লিখিম যে এ আৰু বিৰ ঠাইত এইখিনি নিলিখোঁ ইয়াৰ পৰা লিখাবা যে এ আৰু বিৰ ঠাইত যিকোনো পৰিমেয় সংখ্যা বহালে পৰিমেয় সংখ্যা বহালে সংখ্যা বহালে বহালে চৰ্ত দুটা মিলিব চৰ্ত দুটা মিলিব মিলি
মানি চলিব বুঝি পাইছা তোমার লগৰ ভাষাত আৰু লিখি দিবা আৰু পাঁচ নম্বৰটো কল যে এ আৰু বি ঠাইত যিকোনো পৰিমেয় সংখ্যা বহালে চতুৰ্দ্ৰা মিলিব বা বহুৱালেও লিখিব পাৰা যে বহুৱালে বহু বহুৱালেও লিখিব পাৰা যে বহুৱালে বহু বালে বহুৱালে চতুৰ্দ্ৰা মিলিব তোমালোকে নিজৰ ভাষাত লিখা কটাকুটি হৈছে হৈছে তোমাৰতো নহ'ব ন তোমাৰতো চাইজ চাইজ উঠি তুলি থাকিবা গতিকে তোমালোকৰ নহ'ব কটাকুটি তোমালোকে ভালকৈ লিখিবা মই কটাকুটি কৰি দিওঁ যাতে তোমালোকৰ বুজি পা ঠিক আছে মইতো এনেই যি পাৰোঁ মই মোৰ মতে মই লিখি দিব পাৰোঁ কিন্তু মোৰ মতে মই লিখি দি কি কৰিম তোমালোকে যদি বুজি নাপাওঁ মোৰ কোনো লাভ হ'ব জানো গতিকে পাঁচ নম্বৰ লাষ্টটো চাম গতিকে পাঁচৰ ছয় নম্বৰটো কি দিছে যে মাইনাছ থ্ৰী বাই ছেভেনৰ প্ৰতিকৰণ বুলি কৈছে গতিকে মাইনাছ থ্ৰী বাই ছেভেনৰ প্ৰতিকৰণ ছেভেনৰ প্ৰতিকৰণ গতিকে প্ৰতিকৰণ একেবাৰে সহজ প্ৰতিকৰণ আমি আগতে পাই আছোঁ প্ৰতিকৰণ হল গতিকে জাষ্ট ওলোটা হ'ব ঠিক আছে জাষ্ট ওলোটা এইটো যিটো ছেভেন আছে এইটো ওপৰত যাব যিটো থ্ৰী আছে এইটো তলত আহিব গতিকে ধনাত যিটো আমি যোগাত্মক ওপৰত পাইছোঁ যোগাত্মক বিপৰীত হৈ যাব এইটো কিন্তু প্ৰতিকৰণটো কি যে নেগেটিভ যদি থাকে ঋণাত্মক থাকে ঋণাত্মকটো আহিব ঠিক আছে গতিকে এইখিনি হৈ যাব আমাৰ এনচাৰ গতিকে আমি নেক্সট ভিডিঅ'ত আমি তোমালোকৰ তোমালোকে যিটো ইয়াৰ তলত যিখিনি কথা আছে এইবিলাক পঢ়িবা যদি কোৱা যে পৰিমেয় সংখ্যাক আগ বোলে তোমালোকে ক'বা যে জীৱৰ সংখ্যাক পি বাই কিউ আকাৰত প্ৰকাশ কৰিব পাৰি য'ত পি আৰু কিউ অখণ্ড সংখ্যা আৰু কিউ নট ইজ ইকুৱেল টু জিৰ' তেনে সংখ্যাবিলাকক পৰিমেয় সংখ্যা বুলি কোৱা হয় বা কয় ঠিক আছে আৰু এটা কথা মনত ৰাখিবা যে পৰিমেয় সংখ্যাবোৰ আবদ্ধ বিধি ক্ৰম বিনিময় বিধি সহযোগ বিধি আৰু বিতৰণ বিধি মানি চলে গতিকে অধ্যয়নত আমি এইবিলাক পাইছিলোঁ গতিকে নেক্সট তোমালোকে বজাৰত গৈ তোমালোকৰ দেউতাক ক'বা যে জেমিটি বক্স লাগে কিয় কাৰণ ছাৰে কৈছে কাৰণ এইটো আমি যি ব্যৱহাৰ জেমিটি আছে এইটো জেমিটি বক্স লাগিব নহ'লে আমি অংকবোৰ কৰিব নোৱাৰিম গতিকে নেক্সট ভিডিঅ'ত আমি 10.1 কৰিম তোমালোকে জেমিটি বক্স আনিবা ঠিক আছে চ' তোমালোকে স্ক্ৰীণ উঠিছে তোমালোকে চোৱা আৰু জেমিটি বক্স ৰেডি ৰেডি ৰাখা যাতে এইবিলাক কৰিব পাৰা চ' আমি এতিয়া 10.1 কৰোঁ গতিকে 10.1 কৰাৰ কাৰণে তোমালোকে স্ক্ৰীণত উঠিছে তাতে ক্লিক কৰা 10.1 চাব পাৰিবা ঠিক আছে চ' এইটো ভিডিঅ' তোমালোকে লাইক কৰি দিবা চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি দিবা চ' 10.1 তোমালোকে ডিছক্ৰিপশ্যনত পাই যাবা চ' আমি এইটো ভিডিঅ'ত আমি 9.2 শেষ কৰিলোঁ খুবেই ভাল লাগিল বহুত এটা ডাঙৰ অনুশীলনী তথাপি শেষ কৰিলোঁ চ' এইখিনি আৰু